आज के सभाते अपन ही कल्पना मते जयदेव एवं पद्मावती दुजने कृष्ण भक्त एवं साधक साधिका तादेर जीवनी कथा नहीं एखन आसरे हब व्रती केमन बाबा वैष्णव चूड़ामणि जयदेव वैष्णव श्रेष्ठ वैष्णव चूड़ामणि जयदेव एवं ताहारी घरेर घरणी पद्मावती सती सेओ किन्तु सामान्य नय सेओ कृष्ण प्रेमे सदा सर्वदा व्रती एवं स्वामीर वाक्य छाड़ा स्वामीर आदेश छाड़ा कोनो किछु जाने ना कोनो किछु माने ना सदा सर्वदा करे दुहुजन मिले आमार राधा गोविंदेर उपासना बीरभूम जिलार नानुर थाना केंदुबिल्लो ग्राम बर्तमाने जहारे केदुली कय जेखने जयदेवर मेला है ये हो गल कयदिन आगे पौष संक्रांति हलो ना बाबा ये पौष संक्रांति जाके मकर संक्रांति कई से दिन से बिराट मेला एखो मेला शेष हो नाई एन भांगा शुरू हो पुरो एक मास थे मेलाटी भांगा शुरू हो सब कथा आज के से जयदेव एवं पद्मावती जीवनी कथा नहीं एक आलोचना करते चाहिए विपक्ष भावक जिन अत्यंत ज्ञानी गुणी राधामोहन मल्लिक नामे जानी बा चीनी ताके राखलाम आज के महावैष्णव जयदेवर भूमिकाय तार घर घरणी हइया आसरे दाड़ाइया किछु तार काछे एखन आमार जिज्ञासा रय स्वामी स्त्री झगड़ा बाबा ताई बोले घटी ना बाटी टाका दिले ना पैसा दिले आमार गयना केन कम पड़लो आमार ई शाड़ीटा पसंद ना एई रकम झगड़ा किन्तु आमादेर हबे ना आमादेर झगड़ाटा अन्य जायगाय जहाँ झगड़ा कर ले मानुषेर प्रकृत ज्ञान है स्वामी स्त्री जदि बाड़ीते प्रतिदिन एई रकम करे झगड़ा करते पारे ताले सेई संसारे दिन दिन वृद्धि है दिने दिने बाड़े और जरा संसारे एटा केन एटा सेन एटा हलो ना केन सेटा हलो ना केन तुमि आमार कापड़ दिले ना केन जामा दिले ना केन एई निये जरा झगड़ा करे दिने दिने तादेर दुर्गतिते धरे बसे शुनुन माने भक्त नरनारी आज के एई सभाय आमि पद्मावती होलाम आमी जयदेवर घर नारी प्रथम प्रश्न करी दान हे महावैष्णव एसे तुम्हें दिओ समाधान सेटा कि अमा आमार स्वामी प्रतिदिन ब्रह्म मुहूर्ते उठे भोर बेलाय कृष्ण गुणगान गाइते गाइते नित्य जल नाई बिस्टि नाई रौद्र नाई खरा नाई शीत नाई बसंत नाई प्रतिदिन 365 दिने ताहार एटा कर्म घूम थे के उठे भोर बेलाय से एकटूखानी जायगा नय छय क्रोश रास्ता आरो जदि एकटू विश्लेषण करी अर्थात 12 माइल आरो बर्तमानेर हिसाब जारे कय 18 किलोमीटर छय क्रोश 12 माइल 18 किलोमीटर माने 18 किलोमीटर रास्ता प्रतिदिन जाय प्रतिदिन आसे कि करते जाय ना गंगा स्नाने जाय कारण आमादेर जिलाटा होच्छे बीरभूम अजय नदी तीर आमादेर घर सेखाने तो गंगा नाई सेखान थेके गंगार दूरत्व माने अजय नदीर ओपारटाई होच्छे बर्धमान सेखाने गंगा अर्थात कोथाय कालनाय जेखाने भवाल फागलार आश्रम तार पास दिये गंगा नदी बोये जाए सेई गंगाय नित्य नित्य स्नान करते जाए जावा आसार पथे मधुर सुरे प्रेमानंदे हरिगुण गान गाय এই কৃষ্ণ নাম মধুমাকায় কৃষ্ণ নাম করতে করতে যায় আবার ফিরে ফিরে আসে তার গান শুনে অনেক মানুষের ঘুম ভাঙে অনেকে জেগে ওঠে তাই সকলে আমার স্বামীরে ডেকে ডেকে কয় ওই দেখ দেখ ভোরের পাখি যায় অনেকে আমার ধারে কয় পদ্মা তুমি বড় ভাগ্যবতী গো তোমার স্বামী প্রতিদিন প্রভাতে উঠে कृष्ण नाम करते करते गंगा स्नान जाए तार मधुमाका हरिनाम श्रवण करे आमादेर निद्रा भंग होए आमरा जेगे उठी आहा कत मधुमाका सुरे से कृष्ण गुण गान गाय अमा जदि स्वामीर केउ सुनाम करे स्वीकृति करे ताहले तो तार घरेर नारीर बुकटा आनंदे भरे ताई ना बाबा सबाई जदि आपनार स्वामीर केउ सुनाम करे भालो कय তাহলে তো ভালো লাগারই কথা তাই না বাবা তাতে আমার বড় আনন্দ হয় এইভাবে আসে আর যায় কিন্তু একদিনের ঘটনা
এখান থেকে পালা প্রসঙ্গ হবে শুরু, এখান থেকে হবে আলোচনা। কি ভোরবেলায় উঠে দেখি আমার স্বামী বসে আছে বারান্দায়। আমি জিজ্ঞাসা করলাম, কি গো তুমি আজ গঙ্গা স্নানে গেলে না? আমারে করে মানা পদ্মা, আর গঙ্গা স্নান আমি করব না। কেন করবা না? কেন বলে দেখো, গঙ্গা স্নানের আর দরকার নাই, ঘরের পাশেই যে অজয় নদ সেই নদে স্নান করলে আমি গঙ্গা স্নানের ফল পাই। আচ্ছা তাহলে বাবা, এখানে একটা ভেজাল লাগে না কি, তাই না? তাহলে এতদিন ধরে তুমি প্রতিদিন ভোরবেলায় উঠে যেতে গঙ্গার ধারে গঙ্গা স্নান করার তরে, আজ হঠাৎ তোমার কি হলো? তুমি এখন বলছো এই অজয় নদে স্নান করলে গঙ্গা স্নানের ফল পাওয়া যায়। তাই যদি হয় তাহলে এতদিন ধরে কি তুমি এটা ঢং করলে নাকি, প্রতিদিন যেটা কি? তাও কথা নয় মা, আমাদের ভারতবর্ষে অনেকগুলো পুরুষ প্রধান নদী আছে, খুলে বলি আপনাদের কাছে, যেমন অজয়, দামোদর, সাংকোশ, রায়ডাক, ব্রহ্মপুত্র, সিন্ধু, মহানন্দা, এগুলো কিন্তু পুরুষ প্রধান নদী। তিস্তা, গঙ্গা, যমুনা, পদ্মা, মেঘনা, তাপ্তি, কৃষ্ণবেন্না, এরকম করে বহু আছে নদী, তাই না বাবা? তাহলে নদ আর নদী কিন্তু এক নয়। যেমন প্রবাস একটা নদ, প্রবাস কিন্তু নদী নয়, ব্রহ্মপুত্র নদ নদী নয়। তাহলে গঙ্গা হচ্ছে নারী, তাই তো আমরা এটা জানি তো নাকি? তাহলে গঙ্গা নারী, অজয় হচ্ছে নদ, গঙ্গা হচ্ছে নদী। বলতে যাই যদি বলো তুমি আমার ধারে, নদ কি করে নদীতে প্রকাশিত প্রকাশিল এবং কি করে সে নদী হলো, কবে বা গঙ্গা এলো, কেন তুমি আজ স্নান করবে ওই অজয়ের জলে? কি বাবা ভেজাল বাদে না এগুলা? হ্যাঁ, তুমি আজকে করছো আমি আর গঙ্গা স্নান করবো না, গঙ্গা স্নানের দরকার নাই, অজয় নদে স্নান করলে আমি গঙ্গা স্নানের ফল পাই। আরে অজয় তো নদ, ওটা তো গঙ্গা না। হ্যাঁ, গঙ্গায় যদি হবে তাহলে এতদিন ঢং করলা কেন? কি বাবা, 18 কিলোমিটার রাস্তা যাইতে আবার রাস্তা, আজ তুমি যাচ্ছ না করছো মানা। তাহলে একটি প্রশ্ন করলাম, দাঁড়া দিও তুমি তার সমাধান। হে স্বামী, তোমার কাছে আমি জানতে চাই, কবে অজয় নদ নদীতে পরিণত হলো, কবে বা কোন তিথিতে গঙ্গা এলো, কেন করলে মানা, একটু ভালো করে কইরো তুমি একটু আলোচনা। এবার দ্বিতীয় নম্বরের কাছে যাই। দ্বিতীয় নম্বরটা কি? আমরা নিত্য মাদকগিরি করি, মাদকগিরি করে যা পাই মাদকগিরি করে আমার স্বামী যা এনে দেয় তা আমি রান্না করে রাধা গোবিন্দর ভোগের আয়োজন করি, আমার স্বামী ভোগ লাগায়। তো একদিন বলি স্বামীর ধারে, স্বামী গো তুমি বলো একটু আমারে, হয়তো কোনোদিন কোনো কারণে তুমি আশ্রমে থাকলা না, হয় না বাবা এরকম কোনোখানে যেতে হয়, কিন্তু আমার রাধা মাধবকে, রাধারানীকে তো আমি সেবা না দিয়ে উপবাসী রাখতে পারবো না, তাহলে আমি তো কোনোদিন ভিক্ষাও করি নাই, কেমন করে ভিক্ষা করতে হয়, ভিক্ষার রীতি কি বা আছে আমি তোমার কাছে একটু জানতে চাই, তুমি যদি বলে দাও কোনো দিন না থাকলে আমি সেইভাবে ভিক্ষা করে এনে রাধা গোবিন্দের ভোগ লাগাবো, তোমার কাছে প্রার্থনা জানাই। এখন কয় আমার ধারে পদ্মা, শোনো তুমি মন দিয়ে, হ্যাঁ তোমার কাছে করি প্রকাশ, শোনো পদ্মা, 3.5 বারই করবে ভিক্ষা, 3.5 বারই ভিক্ষা করে এনে তুমি গোবিন্দর ভোগ লাগাবে, পূর্বে তোমার মনের আস। আশ্চর্য ঘটনা, ওমা, একটা ঘর থাকলেও বাড়ি, দুইটা ঘর থাকলেও বাড়ি, একটা মানুষ বাস করলেও বাড়ি, 4টা মানুষ বাস করলেও বাড়ি, তাই না বাবা? আধা বাড়ি তো আমি জীবনে কোথাও দেখি নাই, অর্ধেক বাড়ি আমার কেমন করে হয়, তাই না বাবা? 3.5 বাড়ি না, 1, 2, 3 বুঝলাম। আপনাদের এখানে আছে নাকি অর্ধেক বাড়ি? আছে বাবা এই গ্রামে আছে? আমি তো আজ পর্যন্ত জীবনে দেখি নাই যে অর্ধেক বাড়ি আবার হয়, অর্ধেক বাড়ি আবার কারে কয়রে বাবা, 3.5 করতে গেলে তো অর্ধেক দরকার, তাই না বাবা? তাই আমার মনে লাগলো দ্বন্দ্ব, বেজে গেছে মনের মধ্যে বড় দ্বন্দ্ব, স্বামী গো এই 3.5 বাড়ি আবার কেমন করে হয়, 3.5 বাড়ি আমি কেমন করে ভিক্ষা করব, বা 3.5 বাড়ির একটু দিও পরিচয়, কিভাবে 3.5 বাড়ি ভিক্ষা করতে হয় তা যদি তুমি না বলো তাহলে আমি জানবো কি করে, তাই না বাবা? তাই আমার স্বামীর কাছে আমার প্রার্থনা, কেমন করে 3.5 বাড়ি হয়, কারেই বা 3.5 বাড়ি কয়, করিও তুমি একটু আলোচনা। তাহলে 2 খান হয়ে গেল, তাই না বাবা? হ্যাঁ, আর একটা কব কি বাবা জানেন, মানুষ যখন বুড়া হয় মনে হয় মাথার বেমো ধরে,
বয়স যখন বাড়ে তখন মনে হয় বেম ধরে বিমৃতি ধরে। যে মানুষটা সদা সর্বদা কৃষ্ণ গুণ গান গায়, সদা সর্বদা কৃষ্ণ ছাড়া অন্য কোনো চিন্তা করে না, দেহ মন প্রাণে জীবন যৌবন সব করলো দান, হঠাৎ একদিন আমি অজয় নদে জল আনতে যাই, রান্না করতে হবে, সংসারের কাজ থাকে না, জল আনতে যায় না মায়েরা? হ্যাঁ, তো অজয় নদে ধারে আমি জল আনতে যাই, জল এনে যখন ফিরে আসি ঘরে দেখি আমার স্বামীর পাগলামি কি করেছে জানেন? ওই যে আমাদের কৃষ্ণ শ্যাম নটবরে কোলে নিয়া কিছু কালি তার অঙ্গে দিচ্ছে মাখাইয়া, এমনি তো তিনি কালো, কালো রূপে করেছেন জগৎ আলো, তাই না বাবা? সবাই তাকে আমরা ভালোবাসি, তোমার কি পোষায় না? তুমি আরো কালি তার উপরে মাখাচ্ছ, ব্যাপারটা কি? এটা পাগলামি ছাড়া আর কি কব বাবা, তাই না? তাহলে বলো দেখি, তাই কেন শ্যামঙ্গে মাখালে তুমি কালি, তোমার কাছে পরিপাটি জানতে চাই? এই তিনখানাই প্রশ্ন প্রথমবারে থাক, আমার স্বামী সে তার মনের কথা শোনাক, ছোট্ট একটা গান গে আসরটা ছেড়ে দিতে চাই। হরিবল হরিবল, তো কি বলছি কাজের ভাষায় শোনো। আমি আমার গোবিন্দকে ভালোবাসি, রাধারানীকে বড় ভালোবাসি, তারা ছাড়া আর জীবনে তো আর কেউ নাই। আমাদের এই রাধা এবং গোবিন্দ এরাই আমাদের পুত্র, এরাই আমাদের কন্যা, কিংবা আমরা তাদের পিতামাতা, তারা আমাদের সন্তান সমতুল্য, কিংবা তারাই আমাদের পিতামাতা, আমরা তাদের সন্তান সমতুল্য, আর ইহ জগতে আমাদের কেউ নাই। তাই আমরা সব সময় কৃষ্ণ গুণগান গাই, কৃষ্ণ নামে মত্ত রই, হরিবল হরিবল। তাই কি বলছে গানের ভাষায় শুনুন। এ নামে যতই শুনি ততই যেন এ নাম যতই শুনি ততই যেন এ নাম যতই শুনি ততই যেন সোনার ইচ্ছা জাগে কৃষ্ণ নাম যতই শুনি ততই মধুর লাগে কৃষ্ণ নামে যতই শুনি যতই শুনি ততই যেন কৃষ্ণ নাম যতই শুনি ততই মধুর লাগে কৃষ্ণ নাম যতই শুনি জয় জয় তাই হরিবল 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 জয় রাধে দেহের মন প্রাণ ইন্দ্রিয়গুলি ধরে যেন ধরে যেন কৃষ্ণ কৃষ্ণ বলি
ততই মধুর লাগে কৃষ্ণ নাম যতই শুনি জয় জয় নিতাই গোর হরিবার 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 জয় রাধে मन रे भोला भोला अरे पागल मन मन रे मन रे अरे প্রথমবারের কিঞ্চিত আয়োজন বসে বসে শুনলেন আপনারা ভক্ত বৃন্দগণ পদ্মাবতীর জীবনী কথা হবে আলোচনা বসে বসে শুনুন যত ভক্ত জন আমি জয়দেবের ঘরের নারী নামটি পদ্মাবতী
सदा सर्वदा स्वामी पदे आमार मन थाके ओ गोपते তাই তার সঙ্গে একটু প্রেমের আলোচনা করিবার চাই এক এক করে আমার মনের কথা স্বামী রে শোনা নিত্য নিত্য গঙ্গা স্নানে যায় করে গঙ্গা স্নান যাওয়া আসায় আমার স্বামী করে কৃষ্ণ গান আরে গান শুনিয়া দেখো দেখি মানুষের প্রাণে যে শীতল হয় তাই তো আমার স্বামীরে লোকে ভোরের পাখি কয় আনন্দ ভারী আমি তার ঘরের নারী এমন কয়জনের ভাগ্যে হয় কি বাবা তাই না কিন্তু হঠাৎ দেখি একদিন বসে আছে ঘরের বারান্দায় বললাম আমি কেন আজ তুমি গঙ্গা স্নানে গেলে না আমায় বলে বদ্ধা গঙ্গা স্নান তো করব না কি কারণে গঙ্গা স্নান করবে না বলো দেখি তাই বলে অজয় নদে স্নান করিলে আমি গঙ্গা স্নানের ফল পাই অজয় নদী কবে গঙ্গাতে পরিণত হলো কেন অজয় নদে স্নান করলে গঙ্গা স্নানের ফল পাবে তুমি পরিষ্কার কইরে বলো সাড়ে তিন বাড়ি সাড়ে তিন বাড়ি কারে আবার কয় কেমন করে সাড়ে তিন বাড়ি ভিক্ষা করতে হয় তোমার দেখি বৃদ্ধ বয়সে হইল মাথার যে বেমতাই তাই তো দেখি কালি লাগাচ্ছ শ্যামেরই গায় এমনি কালা তার আবার কিসের কালির প্রয়োজন কেন কালা কালি মাখালে ওই কালার গায়ে বল না এখন প্রথমবারে যে কয়েকটি প্রশ্ন করে গেলাম দান সুন্দর করে এসে স্নান দিও সমাধান আসরে আছেন বসু যত ভক্তগণ সকলের পদানত হইলাম এখন আর কেন বেশি বেশি বলতে যাব এইখানে আমার ভাব সঙ্গ করে দেব দেখি এসে কোনোভাবে কোনো কথা কয় কোনোভাবে তত্ত্ব আবার উঠাইয়া লয় তারপরে ভাব ধরে আসরে আসিব আমার যত মনের কথা খুলিয়া যে কব আর কেন বেশি বেশি বলিবার যাই এইখানে আমার আসর সঙ্গ করে যাই এইখানে তে করলাম একান্ত অমৃত লহরি জয় জয় শ্রী গুরু হরি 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 বল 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 হরি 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 বল জয় মা শ্মশান কালী জয় গুরু জয়গুরু নমস্কার এই নববৃন্দাবন ধামে সাধুগুরু বৈষ্ণব বাবা সকল মাতা মাসি সকল যারা সমবেত হয়েছেন সকলের চরণেই রইল শত সহস্র প্রণাম
ভাঙা গড়া খেলা এ তো সকলেরই জানা। আদিকাল ধরে যেদিন আমাদের জন্ম হয়েছে সেদিন থেকে পলকে পলকে মুহূর্তে মুহূর্তে দমে দমে ক্রমে ক্রমে আমরা মৃত্যুর মুখে চলেছি, এটাই স্বাভাবিক। আর আশার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমার দাদা আগে এসেছে, তারপরে তার ভাই, তারপর তার ভাই, তারপর তার ভাই, তারপর আমি এভাবে এসেছি। কিন্তু যাওয়ার সময় কে কখন যাবে, কার সিরিয়াল কখন হবে, এটা কেউ জানে না। এই যে পৃথিবীটা, এই পৃথিবীর এক নাম হচ্ছে মর্তধাম। আমরা মরতে এলাম, মানে মরতেই এলাম। এই মরণকে বরণ করে নিতে পারে তারা সাধুগুরু বৈষ্ণব যারা, তারা ভয় পায় না, তারা জানে এটাই শেষ জন্ম নয়। আমি আগে ছিলাম, এখন আছি, আবার আসব, হয়তো পরিবর্তন হবে। তাই কাল যে আসরে বসে ইয়মা বাজিয়েছিল, আজকে তিনি স্থূল দেহে নাই, পরম পুরুষের চরণে তিনি নিয়েছেন ঠাই। এই বিচ্ছেদ যাতনা আমরা সাধারণ মানুষ তাই ভুলতে পারি না, পরম পুরুষের কাছে এই প্রার্থনা, তুমি তোমার চরণে তাকে ঠাই দিও, সকলকে শান্তি দাও, সুখ দাও। এই প্রার্থনা রেখে শুরু করছি আজকে আমার অনুষ্ঠান। আজকেও আমার সঙ্গে রয়েছেন বিখ্যাত তর্জা শিল্পী দয়াল অধিকারী মহাশয়, আমার মনের মানুষ। আজকে একটা নতুন ভাবধারা কি, একদিকে মহাকবি জয়দেব পণ্ডিত, আরেকদিকে তারই ঘরণী, তারই সহধর্মিনী পদ্মাবতী সতী। দুজনের মধ্যে এমন কোনো ভাব নাই যে তর্ক বিতর্ক হবে, একই ভাব, একই চিন্তা, একই পথ, একই মত, তবু দুজনের মধ্যে একটু ভাবের লড়াই, কি জানতে চাওয়া, এটা কোনো অন্যায় নয়। যেটা আমি বুঝি না সেটা জানার চেষ্টা করব, এই নিয়ে আজকের লড়াই। আপনাদের সকলের চরণে আমার প্রার্থনা রেখে আমার ভূমিকায় যাই। আসুন সবাই একযোগে মা শ্মশানকালী, আসরে রাধা গোবিন্দ পঞ্চতত্ত্ব, তাদের নামে ধ্বনি দিয়ে আলোচনায় প্রবেশ করতে চাই। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে সবাই হরি বলো হরি বলো, জয় জয় পঞ্চতত্ত্ব প্রেমানন্দে সবাই হরি বলো, জয় জয় মা শ্মশানকালী প্রেমানন্দে সবাই হরি বলো হরি বলো, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, জয় মা। আমি একটি মায়ের সঙ্গীত দিয়ে শুরু করছি, তারপর পালার ভাবে যাচ্ছি। শ্যামা নামের বাদাম দিয়ে দেখো তরি দেবাশায়ে, শ্যামা
শ্যামা নামের বাদাম দিয়ে দেহ তরি দে ভাষায়ে ঝড় তুফানে ভয় কি রে তোর ঝড় তুফানে ভয় কি রে তোর মাঝে আছে পাতা নেয়ে দেহ তরি দে ভাষায়ে শ্যামা নামের বাদাম দিয়ে দেহ তরি দে ভাষায়ে ঝড় তুফানে ভয় কি রে তোর ঝড় তুফানে ভয় কি রে তোর মাঝে আছে পাতা নেই দেহ তরি দে ভাষায়ে শ্যামা নামে বাদাম দিয়ে দেহ তরি দে ভাষায়ে ভাষায়ে শ্যামা নামে বাদাম দিয়ে দেহ তরি দে ভাষায়ে ঝড় তুফানে ভয় কি রে তোর মাঝে
যে আছে পাকা নিয়ে দেব তরি দেভাষায় শ্যামা নামে শ্যামা নামে বাদাম দিয়ে দেহ তরি দেহ তরি দেভাষায় জয় মা। এবার আমি আমার ভূমিকায় যেতে চাই, ভূমিকায় আজকে জয়দেব, বিপক্ষে পদ্মাবতী, আপনারা শুনলেন সবাই। এবার আমার সাধু গুরু বৈষ্ণব গণে আমি প্রণাম জানাই জনে জনে, শ্রীচরণে আত্মনিবেদন, আমার ভুল ত্রুটি হবে যত আপনারা সবাই মাফ করে মহতের মতো, কৃষ্ণ কথা করিবেন শ্রবণ, আমার পিতা মাতা জন্মদাতা, যাদের ভজন করা কঠিন কথা, চরণেতে ঠেকাই মাথা, ধার শুধিতে নাই ক্ষমতা, থাকিতে এই মানব জীবন, পিতা মাতার কাছে ঋণী আছি আমি চিরদিনই, ঋণ শোধ হবে না জানি শাস্ত্রেরই বচন, আমার দীক্ষায় আর শিক্ষা গুরু, মনোবাঞ্ছা কল্পতরু, যাদের গুণে ভজন শুরু, যারা ভিজাইল শুষ্ক মরু, আমার এই হৃদাসনে দিলাম গোয়াসন, আমার বাউল গুরু রামচরণ, বড় বাউল মহাজন, কুচবিহারে ওনার নিকেতন, ছিল আমার কবি গুরু নিমাই সরকার, উনি ভব নদী হইয়াছেন পার, ২৪ বছর আগে পরপারে করেছে গমন, এবার আছেন আমার মাতা মাসি, আপনাদের চরণ আমার গয়া কাশি, রাশি রাশি ভক্তি জানাইলাম এখন, কমিটি সদস্য বৃন্দ, যাদের গুণে হচ্ছে আনন্দ, যারা সাজাইলেন মধুর বৃন্দাবন, এলো কত বৈষ্ণব সুজন, সবার চরণ করে দর্শন, আসরে দাঁড়াইলাম এখন, গাইব বলে বাউল কীর্তন, বিপক্ষে আবার সরকার যিনি, তিনি বড় জ্ঞানী গুণী, আবার ভক্তিভাবে চরণ দুখানি লইলাম শরণ, আমার নামটি রাধামোহন, এই রাধামোহন নাম বাদ দিলাম এখন, জয়দেব পণ্ডিতের ভূমিকা করিলাম গ্রহণ, দয়াল দাদা পদ্মা হইয়া আমায় গেল জিজ্ঞাসিয়া, যাব তার জবাব দিয়া সভাতে এখন, আমি এখন অভিনয়ে জয়দেব হইয়া আসরে দাঁড়াই, কি চমৎকার জিজ্ঞাসিল জবাব দিতে চাই,
আপনারা শুনলেন এই বঙ্গভূমি বীরভূম জেলা কেন্দু বিল্ল গ্রাম সেইখানেতে বসতি করে জয়দেব পণ্ডিত নাম আহারে ঘরণি আল্লাদিনী পদ্মাবতী সতী স্বামীর চরণে ভক্তি তাহার সর্বদা জানি অতি সদা সর্বক্ষণ স্বামীর চরণ করে ভজন স্বামীর মত পদ্মার মত স্বামীর পদ পদ্মার পদ স্বামীর ধর্ম পদ্মার ধর্ম স্বামীর কর্ম পদ্মার কর্ম এতে কোনো দ্বিমত নাই কিন্তু কি নিয়ে আজকের লড়াই আমি জয়দেব প্রতি ভোরবেলাতে উঠে যখন গঙ্গা স্নানে যাই উচ্চ স্বরে বাহু তুলে কৃষ্ণ গুণ গায় রে আপনারা শুনলেন রাস্তা কত দূর ছয় ক্রোশ এতটুক রাস্তা হেঁটে ভাগীরথী গঙ্গায় স্নান করতে যায় প্রতি ভোরবেলায় যখন জয়দেব যায় রাস্তার দুধারের কৃষ্ণ ভক্ত যারা জয়দেবের মুখে এই নাম শুনতে পায় তারা তারাও বিছানায় থেকে সুরে সুর মিলায় আর প্রতি ভোরে তারা থাকে অপেক্ষায় ওই ভোরের পাখিটা কখন গান গাইতে গাইতে যায় আপনাদের কাছে বলে রাখি কৃষ্ণ ভক্তেরা জয়দেবের নাম দিয়েছে ভোরের পাখি ওই যে প্রতিদিন নাম গাইতে গাইতে যায় তার বদনে নাম শুনতে পায় তারাও বিছানায় থেকে সুরে সুর মিলায় যেন আনন্দের বন্যায় ভেসে যায় তাই সবাই থাকে অপেক্ষায় কখন জয়দেব যায় পদ্মাবতী প্রশ্ন করে যে তাতে ভালোই হয়েছে আনন্দ পায় বড় অন্তরে এটা কিন্তু একটা দারুণ কথা গো কি কোন স্বামীর নামে যদি মানুষে গুণগান গায় স্ত্রীর অন্তরে আনন্দ পায় সত্যিকারে সহধর্মিনী যারা আবার স্বামীর নিন্দা শুনলে দুঃখ পায় এটা শুধু স্বামী কেন স্ত্রী দুজনেই একই অবস্থা কিন্তু পদ্মা বলছে তুমি প্রতি ভোরে গঙ্গা স্নানে যাও কৃষ্ণ গুণগান গাও মানুষে ভোরের পাখি বলে শুনে আমি আনন্দিত হৃদয় কমলে কিন্তু হঠাৎ করে পদ্মা জিজ্ঞাসা করে আজ কেন গঙ্গা স্নানে যাবে না জয়দেব করে বর্ণনা আর গঙ্গা স্নানে যেতে হবে না কেন জয়দেব বলছে জানো স্বয়ং পতিত পাবনী গঙ্গা যিনি এই অজয় নদে এসেছে তিনি গঙ্গা অজয় নদে এসেছে চলে আমি স্নান করব অজয় নদের জলে এত দূর যাব কেন এখানেই প্রশ্ন কি আমরা সবাই জানি গঙ্গা থাকে গঙ্গার জলে পতিত পাবনী গঙ্গা যিনি গঙ্গার জলে বাস করেন তিনি অজয় নদে আসবে কেন কখন এলো
কোন তিথিতে এলো কেন এলো আর নদ নদী বলতে যাই যদি নদ হচ্ছে পুরুষ নদী হচ্ছে নারী এখানেও একটা তত্ত্ব আছে ভারী আবার যদি বিচার করতে যাই পদ্মা ওই নদ আর নদী বলতে যাই যদি সবটাতে একই সুফসল যেখানে গেলে পাওয়া যায় জল নদেও জল নদীতেও জল নয় দুই রকমের ফল এবার একটু বিস্তারিত আলোচনায় যাই আরে জল থাকে কোথায় এই জল হচ্ছে সাগরে সাগর থেকে সূর্যদেব শোষণ করে জল নিয়ে আকাশে তোলে আবার পর্বতে ওঠে আবার মেঘ হয়ে বরফ হয়ে গলে গলে এই ধরার বুকে পড়ে তারপর নদী রাস্তা ধরে খাল বিল নদী দিয়ে আবার গিয়ে সেই সাগরেই পড়ে জলের জায়গা হচ্ছে সাগর তাহলে জল মানে আবার আমাদের জীবন জল না খেলে আমরা বাঁচি না কিন্তু মূলত যদি করতে যাই এই কথার ধার্য জল মানেই হচ্ছে বরুণ রাজার রাজ্য জল যেখানে বরুণ রাজার অধিকার সেখানে মাটি যেখানে বসুমতির অধিকার সেখানে এই তো তাহলে যেখানে জল সেখানে বরুণ রাজার রাজ্য এই জলের রাজা হচ্ছে বরুণ তাহলে গঙ্গা বলে কেন বরুণের রাজ্যে গঙ্গা এসেছেন পতিত পাবনী গঙ্গা যিনি গোবিন্দের চরণ ঘেমে জন্ম নিয়েছেন তিনি এই গঙ্গা গোবিন্দের চরণে জন্ম হয়েছে গোবিন্দের চরণে সঙ্গপনে গঙ্গার জন্ম হয় এক বছর কাল সেই গঙ্গা ব্রহ্মার কুমণ্ডলে রয় একদিন ভগবান ভক্তবৃন্দ নিয়ে নাম কীর্তন করছে গাইতে গাইতে আনন্দেতে ভগবানের চরণ ঘেমে এই গঙ্গার জন্ম হলো ব্রহ্মা তখন কুমণ্ডলে তাহার স্থান দিল রে এক বছর কাল ব্রহ্মার কুমণ্ডলেই ছিল তারপর ব্রহ্মা বলছে মা তুমি নিজ মূর্তি ধারণ করো এবার গঙ্গা নিজ মূর্তি ধারণ করে ব্রহ্মলোকে ১২ বছর ছিল এ সময়ে ভগীরথ সাধনা করলো তার বংশ উদ্ধারের তরে ভগীরথ সাধনা করে গঙ্গাকে যখন আনলো মর্ত্যের ভিতরে এক গঙ্গা তখন তিন ধারায় প্রবাহিত হয় স্বর্গে এক ধারা রয় ওইটাকে মন্দাকিনী কয় এই যে গঙ্গা আছে স্বর্গধামে ওই গঙ্গার নাম হচ্ছে মন্দাকিনী আর যেটা মত্তধামে এটা ভগীরথ এনেছিল বলে এর নাম ভাগীরথী আর যেটা পাতালে তার নাম ভগবতী পাতালেতে ভগবতী মত্তে ভাগীরথী কয় স্বর্গধামে মন্দাকিনী দিলাম পরিচয় রে ভগীরথ যখন সাধনা করে গঙ্গাকে মত্তধামে আনলেন বিষ্ণু ভগবান বললেন গঙ্গা মা
তুমি মরতে যাও আজ থেকে তুমি হবে পতিত পাবনী পতিতকে উদ্ধার করবে পৃথিবীর যত পাপি তাপিগণ তোমার জলে করবে অবগাহন তারা পাপ থেকে হইবে মোচন ওদের পাপ যাবে যখনই গঙ্গা তোমার নামের জন্য পতিত পাবনী গঙ্গা বলছে ভগবান আমার দ্বারায় যদি হয় জগতের কল্যাণ আমি যাব কিন্তু বলো আমি কি করে মুক্তি পাব পৃথিবীর যত পাপি তাপিগণ সবাই আমার জলে করবে অবগাহন সকলের পাপ থাকবে আমার গায়ে ওই পাপ নিয়ে আমার হবে কি উপায় আমি কি করে মুক্তি পাব ভগবান বলছে মা সাধুগুরু বৈষ্ণব যখন তোমার জলে যাবে তোমার জলে স্নান করবে কিবা পদধৌত করবে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি যখন তোমার জলে পড়বে তুমি আবার মহাপবিত্র হবে তুমি জগৎকে উদ্ধার করবে আর তোমাকে উদ্ধার করবে সাধুগুরু বৈষ্ণব জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি বল তাই গঙ্গা মা আপনারা পূর্বের ঘটনা জানলেন এবার জয়দেব পণ্ডিত নিত্য নিত্য গঙ্গা স্নানে যায় আর ভিক্ষা করে জয়দেব আর পদ্মাবতী দুজনে রাধা গোবিন্দের ভোগ লাগায় ভিক্ষা করে যা পায় তাই এনে রাধা গোবিন্দের ভোগ লাগায় পুজো হলে দেখা গেল আশেপাশে ছোট ছোট বাচ্চারা ছেলে মেয়েরা ছুটে আসে পূজা হয়েছে তাদের প্রসাদ বিতরণ করে প্রসাদ দিতে দিতে এমনও হয় সমস্ত প্রসাদ ফুরিয়ে যায় কিছুই থাকে না থালায় জয়দেব আর পদ্মা দুজনে তবু কোনো দুঃখ নাই একটা করে তুলসী পাতা এক গণ্ডুষ গঙ্গার জল খেয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে তারা সারা রাত্র কাটায় এমন অনেক দিন হয় এমন পরম বৈষ্ণব হচ্ছে জয়দেব এই জয়দেব পণ্ডিত প্রতি ভোরে গঙ্গা স্নানে যায় একদিন পতিত পাবনী গঙ্গা ভাবে অন্তরায় গঙ্গা ভাবছে নানা যে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিতে আমার মুক্তি সেই বৈষ্ণব পরম বৈষ্ণব পদ্মাবতীর স্বামী জয়দেব পণ্ডিত না না আমি আর তাকে কষ্ট দেব না প্রতিদিন 6 ক্রোশ রাস্তা আসে যায় বৈষ্ণব কত ব্যথা পায় আমি আর বৈষ্ণবকে কষ্ট দেব না মনে আছে ভাবো আমি গঙ্গাই সে পদ্মার আশ্রমে মানে জয়দেবের আশ্রমে আমি ছুটে যাব তাই 6 ক্রোশ রাস্তা উজাই গঙ্গা পতিত পাবনী মকর বাহনে চড়ে নদী ভেঙে এসে অজয় নদে নিয়েছে ঠাই ভাগীরথী মা গঙ্গা 6 ক্রোশ রাস্তা উজানে এসে ওই অজয় নদের জলে কেন্দু বিল্ল গ্রামে সেখানে নিয়েছে ঠাই প্রতি ভোরের মতো জয়দেব যখন গঙ্গা স্নানে যায় পিছন থেকে সারি হাত তুলে ডাকে গঙ্গা মায় জয়দেব তোমাকে আর সেই ভাগীরথীতে যেতে হবে না কে ডাকে আমায় কে কে ডাকলো আমায়
পিছন ফিরে যখন চায় দেখে নদীতে মকর বাহিনী গঙ্গা চার হাত তুলে জয়দেবকে আহ্বান জানায় তুমি ফিরে এসো হে বৈষ্ণব আমি গঙ্গা পতিত পাবনি আমি চলে এসেছি এই অজয় নদের জলে তুমি আমাকে পবিত্র করবে বলে জয়দেব বলছে মা আমার এত ভাগ্য তুমি পতিত পাবনি এই অজয় নদের জলে এসেছো কোন তিথি পৌষ মাসের শেষের দিন যেদিন সংক্রান্তি সেই দিন মকর বাহনে চড়ে গঙ্গার বাহন হচ্ছে মকর যাকে আমরা কুমির বলি এটা গঙ্গার বাহন মকর বাহনে চড়ে গঙ্গা এলো বলে মকর সংক্রান্তি এই তিথিটাকে কয় সকলে নাম হলো মকর সংক্রান্তি এই দিনে গঙ্গা এলো অজয় নদে তাই সাধুগুরু বৈষ্ণবেরা অজয় নদে গিয়ে স্নান করে মনের সাধে জয়দেব পণ্ডিত মায়ের কাছে বর চেয়ে নিল মা আমি একা তোমার জলে স্নান করব না বলো ত্রিবেণী সঙ্গমে স্নান করলে যে ফল হয় সেই ফল যেন এই অজয় নদের জলে স্নান করলে হয় গঙ্গা বলছে তাই হবে সাধুগুরু বৈষ্ণব যখন অজয় নদের জলে করবে স্নান জন্ম জন্মান্তরের পাপ নিয়েও যদি কোনো পাপী আসে তারও হইবে কল্যাণ আমি আজকে থেকে অজয় নদে হই নিলাম ঠাই ধন্য ধন্য জয়দেব পণ্ডিত আজ থেকে তোমার এই গ্রাম শুধু গ্রাম নয় হবে প্রেমের ধাম কেন্দু বিল্ল গ্রাম হলো প্রেমের ধাম বিশ্বের যত সাধুগুরু বৈষ্ণবগণ সবাই মকর সংক্রান্তিতে এসে এই জলে করবে অবগাহন এই জন্য স্বয়ং গঙ্গা অজয় নদে ঠাই নিল আর ভাগীরথী গঙ্গায় যাওয়ার দরকার নাই প্রথম প্রশ্নের তোমার জবাব হলো হা হা তাহলে কোন তিথি মকর সংক্রান্তি পৌষ মাসের শেষের দিন কেন্দু বিল্ল গ্রাম বীরভূম জেলা বর্তমানে কেন্দুলি কয় সেখানে বিশ্বের মধ্যে বড় সাধুগুরু বৈষ্ণবের প্রেমের তীর্থস্থান সেইখানে দিন রাত চলে এই বাউল গান সেইখানে দেশ বিদেশ থেকে মানুষ আসে ওই অজয় নদীর জলে গঙ্গা এসেছে বলে সেই জলে করিবে স্নান দ্বিতীয় প্রশ্ন কি বলেছে পদ্মা নারী কারে বলে সাড়ে তিন বাড়ি আচ্ছা বাড়ি তো একটা ঘর থাকলে একটা বাড়ি তাই না চারটা ঘর থাকলে এক বাড়ি একটা ঘর থাকলে একটা বাড়ি তাহলে সাড়ে অর্ধেক বাড়ি আবার কি করে হয় কি সুন্দর জিজ্ঞাসা পদ্মার আমি জবাব দিতে চাই সাড়ে তিন বাড়ি কাকে বলে একটা গানের সুরে সুরে আমি তোমার তত্ত্বের আসামি আমি ডাকিতে জানি না বলে তুমি দূরে দূরে থাকো ও আমার দরদি তবু তুমি আমার খবর রাখো তবু তুমি আমার খবর রাখো ডাকিতে জানি না বলে দূরে দূরে থাকো তুমি ¡Gracias!
কপলে আমি জাগিলে লোকাও আড়ালে জাগিলে লোকাও আড়ালে চোখে দেখি না গো চোখে দেখি না গো ওই আমার দরদি তবু তুমি তবু তুমি আমার খবর রাখো রঙ্গে হইয়া কায়ার ছায়া গো হইয়া কায়ার ছায়া জানি বন্ধু আমার লাগি তোমার বড় মায়া সদা সঙ্গে হির রঙ্গে হইয়া কায়ার ছায়া গো হইয়া আয়ার ছায়া শুনেছি ভুবন মোহন রূপের মাধুরী তোমায় ধরতে গেলে দাও না ধরা জানো গো চাতুরী শুনেছি ভুবন মোহন রূপের চাতুরী বলে রাধা মোহন দুঃখে মরি বলে রাধা মোহন দুঃখে মরি তুমি ছলনায় মুখ ঢাকো ছলনায় মুখ ঢাকো ও আমার দরদি তবু তুমি তবু তুমি আমার খবর রাখো তবু তুমি আমার খবর রাখো কাকিতে জানি না বলে দূরে দূরে থাকো ও আমার দরদি তবু তুমি তবু তুমি তবু তুমি আমার খবর রাখো তবু তুমি আমার খবর রাখো ভিক্ষা করে যাহা কিছু পাই তা দিয়েই রাধা গোবিন্দের নিত্য ভোগ লাগাই তাই পদ্মাবতী জিজ্ঞাস করে যদি কোনদিন তুমি না থাকো ঘরে কেমন করে ভোগ লাগাবো জানিতে চাই আমি কৃপা করে সেই কথাটি বলবে তুমি স্বামী আমি বলেছিলাম সাড়ে তিন বাড়ি জয়দেব বলেছিল সাড়ে তিন বাড়ি ভিক্ষা করে যাহা পাবে তাই দিয়েই আমার রাধা মাধবের ভোগ লাগাবে এখন আবার পদ্মাবতী কয় সাড়ে তিন বাড়ি কেমনে হয় একটা ঘর থাকলেও বাড়ি তাকে কি আর বাড়ি না বলে পারি হ্যাঁ তুমি আমার আদর্শবতী নারী কারে সাড়ে তিন বাড়ি কয় এক বাড়ি ভিক্ষা নেবে ভিক্ষা নিয়ে আরেক বাড়িতে যাবে দ্বিতীয় বাড়িও ভিক্ষা পাবে এবার তৃতীয় বাড়ি যাবে তিন নাম্বার বাড়িতে ভিক্ষা নিবে এবার চতুর্থ বাড়িতে পৌঁছাবে
সাড়ে তিন বারি কারে কয়, মানে তিন বারি ভিক্ষা নেওয়া শেষ, চতুর্থ বাড়িতে করবে প্রবেশ। সেই বাড়িতে মা মানে বাড়ির গৃহিণী ভিক্ষা যখন দেবে, সেই ভিক্ষা ঝোলার মধ্যে ঢেলে নেবে, ডান হাতে ভিক্ষার পাত্র ধরে ঝোলাতে ঢালবে, আবার বাম হাতে নিজের ঝোলা থেকে এক মুষ্টি ভিক্ষা নেবে, নিয়ে ওই মায়ের থালার মধ্যে দিতে হবে। নিয়মটা এই, ডান হাতে বাড়ির গৃহিণীর ভিক্ষা ঝোলায় ঢালবে, বাম হাতে ঝোলা থেকে এক মুষ্টি চাউল, ভিক্ষা করা চাউল ওই মায়ের থালায় দিবে। তোমার কাছে পরিষ্কার বলতে পারি, ওই যে অর্ধেক নিল আর কিছুটা আবার দিল, এরই নাম হয় সাড়ে তিন বাড়ি। এর গুরুত্ব অনেক, কি 101 জন বৈষ্ণব সেবা দিলে যেই পুণ্য হয় তার চেয়ে বেশি পুণ্য। ওই যে ঝোলার বৈরাগীর ঝোলার চাউল যদি এক মুষ্টি কারো বাড়িতে রয়, সেই এক মুষ্টি চাউল যত্ন করে রাখবে, নিজেরাও বৈষ্ণব হতে পারো, কোনো দুঃখ নাই। সাত্বিক মতে রান্না হলে, মাছ মাংস পেঁয়াজ রসুন ছাড়া রান্না হলে, ওই হাড়ির মধ্যে দুই চারটা চাউল ছিটিয়ে দিলে যে বৈরাগীর এক মুষ্টি চাউল রবে বৈষ্ণবের, সেখান থেকে দু চারটা চাউল ছিটিয়ে দিলেই তোমার এক হাড়ি এটা প্রসাদ হয়ে যাবে। নিজেরা বাড়ির সকলেই তখন বৈষ্ণবের প্রসাদ পাবে। যদি কোনো ভাগ্যবান বাড়িতে যদি কোনো বৈষ্ণব আসে, সেই এক মুষ্টি চাউলের দ্বারা নিজের বাড়ি থেকে আরেক মুষ্টি মিশিয়ে যদি কেউ বৈষ্ণবকে সেবা দিতে পারে, তার যে কত জন্মের পুণ্য এটা শাস্ত্রে কোনোদিন বর্ণনা করে শেষ করতে পারে নাই। এটাই হচ্ছে সাড়ে তিন বাড়ির ধর্ম। এই তো তোমার জিজ্ঞাসা ছিল, রাখি নাই গোপন, সাড়ে তিন বাড়ির কর্ম শাস্ত্রে নিরূপণ। তিন নাম্বার জিজ্ঞাস, একদিন পদ্মা এসে দেখতে পায় ওই সুন্দর গিরিধারী কৃষ্ণ ঠাকুরের মূর্তি জয়দেব কোলে নিয়ে তার গায়ে কালী মাখায়। এখানেই পদ্মার প্রশ্ন, যিনি জগতের কৃষ্ণ, যিনি বনমালী, কোন বিচারে তুমি তার অঙ্গে মাখাচ্ছ আবার কালী? কেন, তার নামই তো কালাচান, তার অঙ্গে তুমি কালী মাখাও কেন? তার জবাব নেবে, শোনো হরিবল হরিবল। একদিন পদ্মা বলে, ওগো স্বামী, একই ঘরে বসতি করি তুমি আর আমি, সেই ঘরে রান্না, সেই ঘরে থাকার বিছানা, সেই ঘরেই আমার কৃষ্ণ ঠাকুর আসন, একটাই ঘর, সেই ঘরেই রান্না, সেই ঘরে খাওয়া, সেই ঘরে থাকা, আবার সেই ঘরেই থাকে কৃষ্ণ নটবর। স্বামী আমার কথা নাও, ঘরের চাল নষ্ট হয়ে গেছে, ঘরের চালটা তুমি ছাও। জয়দেব কয়, প্রিয়া প্রতিদিন ভিক্ষায় যাই, কিন্তু ঘরের চাল নষ্ট হয়ে গেছে আমি জানি, কিন্তু আমার যে ছাওয়ার সময় নাই, ছাউনি করার সময় নাই, ভিক্ষা করে যা পাই তা দিয়ে ভোগ লাগাই, নিজেরাও প্রসাদ পাই। পদ্মা বলছে, দেখো বৃষ্টি হলে পরে ওই বৃষ্টির জল পরে ঘরে, আমরা ভিজে যাই তা
তাতে কোনো দুঃখ নাই কিন্তু কৃষ্ণ ঠাকুরের উপরে বৃষ্টি পড়ে এই যে বড় দুঃখ পাই স্বামী গো একদিন না হয় তুমি বাড়িতে থাকো আমি নিজে নদীর চর থেকে অজয় নদের চর থেকে ছন বন কেটে এনে দেব আমি তো মহিলা মানুষ আমি তার ঘরের চালে উঠতে পারি না তুমি ঘরের চালে উঠে ওই ভাঙা ঘর তুমি ছাউনি করবে নদী থেকে ছন বন আমি এনে দেব জয়দেব বলছে তাহলে সেদিন ভিক্ষা না করলে ঠাকুরের উপায় বলছে একদিন ঠাকুরকে গঙ্গা জল আর তুলসী পাতা দিয়েই পুজো দেব সে তো অন্তর্যামী সে তো জানে তাই পদ্মা নদীর চর থেকে ছন বন কেটে এনে দিল স্বামী এগুলি নিয়ে ঘরের চালে ওঠো তুমি চালটা ছাউনি করো জয়দেব সে তো প্রেমের পাগল নামের পাগল নামে মাতোয়ারা কৃষ্ণ প্রেমে পাগল পারা ওই ছনবন নিয়ে যখন ঘরের চালে উঠল আপনাদের অনেকেরই আছে জানা নিচে থেকে একজন বাদন যোগায় দিলে খুব ভালো হয় তাই না ঘরের চাল যখন ছাউনি করে একজন বসে ঘরের উপরে নিচে থেকে যদি আরেকজন বাঁধন যোগায় দেয় খুব ভালো হয় তাছাড়া সম্ভব নয় তাই পদ্মা নিজেই বাঁধন যোগায় দিচ্ছে কাঠিতে দড়ি দিয়ে উপরে বাঁধন যোগায় দিচ্ছে আর জয়দেব উপরে বসে ঘরের চাল ছাউনি করছে কিন্তু ছাউনি করছে উপলক্ষ সে তো প্রেমের পাগল নামের পাগল ভাবে এমনই হয়ে গেছে সে যেন বৃন্দাবনে চলে গেছে বসে আছে ঘরের চালে আর যেন জয়দেব সে যেন বৃন্দাবনে ভ্রমণ করছে আজ রাধারানীর ভাব নিয়ে বৃন্দাবনে যেন ঘরে ঘরে জিজ্ঞাসা করছে আমার কৃষ্ণ কোথায় আমার কৃষ্ণ কোথায় সে সেই বৃন্দাবনের ভাবে ঘরের চাল ছাউনি করছে কিন্তু সে উপলক্ষ মাত্র তার মন প্রাণ সমস্ত কিছুই চলে গেছে বৃন্দাবন আজ ভাবে মাতোয়ারা সে গাইছে ওরে নীল যমুনার জল বল রে মোরে বল কোথায় ঘন শ্যাম আমার কৃষ্ণ ঘন শ্যাম কৃষ্ণ ঘন শ্যাম আমি বহু আশায় মুগি বেঁধে যে এলাম এলাম ব্রজধাম কিন্তু তার মন প্রাণ বৃন্দাবনে গিয়ে রাধারানীর ভাবে যমুনাকে জিজ্ঞাসা করছে
ঘরে ঘরে জিজ্ঞাসা করছে তোর কোন কূলে কোন বনে মাঝে আমার কানুর বেনু বাজে বেনু বাজে তোর কোন জয়দেব আপন মনে গান গাইছে আহা ভক্তের বদনে গান কৃষ্ণ ভগবান নিজে আশ্রোতা ভগবান নিজে শ্রোতা হয়ে ভক্তের বদনে গান শুনছে বেলা দুপুর পদ্মাবতী ভাবছে স্নান করে জল নিয়ে আসি যাই হোক কিছু তো রান্না করতে হবে পদ্মা বলছে ওগো আমি জল আনতে যাই আমি স্নান করতে গেলাম কিন্তু এই কথা জয়দেবের কানে পৌঁছায় নাই জয়দেব শুনেই নাই সে তো পাগল পাড়া মাতোয়ারা সে আপন মনে গাইছে আর পদ্মা কলসি নিয়ে যমুনায় চলে যাচ্ছে সে অজয় নদী পদ্মা কলসি নিয়ে অজয় নদী যাচ্ছে জল আনতে এখন আমার কৃষ্ণ ঠাকুর সে ভাবছে হায় রে জয়দেবের বদনে এত সুন্দর গান এখন যদি জয়দেব জানতে পারে পদ্মা ঘরে নাই বাঁধন যদি জোগায় দেওয়া না যায় তার তো গান বন্ধ হয়ে যাবে না না ভক্তের বদনে কৃষ্ণ নাম আমি শুনবো আমার কৃষ্ণ ঠাকুর নিজেই ঘরের বাঁধন জোগায় দিচ্ছে আর এই যে ঘরের কালী ফোটা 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 কৃষ্ণ ঠাকুরের শরীরে পড়ছে কৃষ্ণ ঠাকুর নিজে গান শোনার জন্য বাঁধন জোগায় দিচ্ছে আরে ঘরের কালী আমার কৃষ্ণ ঠাকুরের উপরেই পড়ছে পদ্মা চলে গেছে জল আনতে জয়দেব তো পারে নাই জানতে সে আপন মনে গাইছে আহা আমি শুধাই রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় বল কেন কে কথা হেরি সবার চোখে জল শুধাই ব্রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় বল কেন কেউ বলে না কথা হেরি সবার চোখে জল বল রে আমার শ্যামল কোথায় কোন মথুরায় কোন দ্বারকায় বল রে আমার শ্যামল কোথায় কোন দ্বারকায় কোন মথুরায়
পথে তার নূপুর অবিরাম কৃষ্ণ ঘনশ্যাম জয়দেব ঠাকুর গায় গো কৃষ্ণ নাম ঘরের বাঁধন দেয় জোগাইয়া বাঁকা ঘনশ্যাম ভক্তের ভগবান এদিকে পদ্মা জল নিয়ে যখন বাড়ির পথে ফিরে নদীর পার থেকে বলছে কি গো তুমি এখনো ঘরের চালে বসে আছো ওই দূরের ডাক তখন জয়দেবের কানে গেল দেখে পদ্মা নদীর ঘাটে তুমি এখনো ঘরের চালে কে কে তোমার বাঁধন জুগিয়ে দেয় তুমি নামো না কেন জয়দেব ভাবছে কই আমি তো দিব্যি ঘরের চাল ছাউনি করে যাচ্ছি তাহলে বাঁধন না জোগালে ছাউনি হয় কি করে বলছে তুমি বাঁধন জুগিয়ে দিচ্ছ বলছে না আমি তো অনেকক্ষণ হলো জল নিতে এসেছি এই যে মাত্র বাড়ির পথে ফিরলাম জয়দেব তাড়াতাড়ি করে ঘরের চাল থেকে নেমে এদিকে সেদিকে লক্ষ্য করে কেউ তো নাই কেউ তো আশেপাশে নাই কে তাহলে কে আমার বাঁধন জোগায় দিল কে এক দৃষ্টিতে এক চিত্তে জয়দেব আমার কৃষ্ণ ঠাকুরের পানে সায় দেখে এখনো ঘরের কালি লেগে আছে তার গায়ে কৃষ্ণ ঠাকুর ভাবছে আমি তো ধরা পড়ে যাব ওই তো পদ্মা আসছে তাড়াতাড়ি করে আবার কৃষ্ণ হয়ে ওই আসনের মধ্যে গিয়ে বসে আছে কিন্তু ওই যে ঘরের কালি যেটা অঙ্গে পড়েছে সেটা পরিষ্কার করার সময়ও পায় নাই জয়দেব এদিকে সেদিকে দেখে কৃষ্ণ ঠাকুরের পানে চায় দেখে ঘরের কালি লেগে আছে তার গায়ে বুঝতে আর বাকি রইল না কে কে বাঁধন জোগায় দিল কি তুমি কৃষ্ণ বনমালী তোমার অঙ্গে পড়েছে ঘরের কালি জয়দেব তখন তাড়াতাড়ি করে তাকে কোলে নিয়ে অঙ্গের উত্তরীয় দিয়ে অঙ্গের উত্তরীয় দিয়ে সে কৃষ্ণ ঠাকুরে অঙ্গের কালি মোছায় এমন সময় পদ্মা এসে দেখতে পায় জয়দেব নাকি কালি মাখায় গায় কালি মাখায় না কৃষ্ণের অঙ্গে যে কালি লেগেছে ঘরে সে কালি মোছায় না সে কালি মাখায় না মোছায় পরিষ্কার করে ওগো পদ্মা তুমি বড় ভাগ্যবতী তোমারই রূপ ধরে আমার কৃষ্ণ ঠাকুর এতক্ষণ বাঁধন জোগাইয়ে দিল আহারে পদ্মা তুমি বড় ভাগ্যবতী সেই দিন আমার কৃষ্ণ ঠাকুর
বাঁধন জোগায় দিল তাই তো ঘরের কালী ঠাকুরের অঙ্গেতে পড়িল কালী তো মা খায় না জয়দেব উত্তর দিও সেই কালী মোছায় এমন সময় পদ্মাবতী দেখিবার পায় ভক্তের বাসনা করে পূরণ আমার কৃষ্ণ চিকন কালো জয় জয় ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল সেই পুণ্য ধাম হচ্ছে কেন্দু বিল্ল গ্রাম আজ লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় পৌষ সংক্রান্তি মানে মকর সংক্রান্তিতে বিশ্বের সেরা প্রেমের তীর্থ আমাদের বঙ্গভূমি কেন্দু বিল্ল গ্রাম আজকে আপনারা মানুষ জগতে সেই ধামেরই ভক্ত সবাই আমি সকলে চরণে প্রণাম জানাই এবার তোমার কাছে দুটি জিজ্ঞাসা সতী পদ্মাবতী আমি জানি সর্বদা তুমি স্বামী সেবায় ব্রতী আচ্ছা তোমার কাছে একটা তত্ত্ব জানতে চাই কি আমার সঙ্গে তোমার বিয়ে হয় নাই আমি তোমার কপালে সিঁদুর পরাই নাই কোন বামন নাপিত ডেকে তোমাকে বিয়েও করি নাই কোন মন্ত্র উচ্চারণ করা হয় নাই বিয়ের মালা পর্যন্ত দেই নাই তোমার গলে তুমি কেন আমাকে প্রণাম করো স্বামী স্বামী বলে আমি তোমার কেমন স্বামী আর তুমি আমার কেমন স্ত্রী একটু যাবে প্রকাশ করি ধৈর্য ধরে শুনবে আসরে যত ভক্ত নর আর নারী সিঁদুর না দিলেও কি করে স্বামী হয় এটা আবার কোন স্বামী তোমার কাছে পাই যেন তার পরিচয় তোমাকে আমি বিয়ে করি নাই সিঁদুর পরাই নাই তবু স্বামী এটা আমার ভাগ্য না তোমার ভাগ্য একটু ব্যাখ্যা করা চাই আর তোমার যে পদ্মা নামটা তুমি কোথায় পেলে পদ্মা নাম তোমাকে কে দিলে আর আমি শুনেছি তোমার মা বাবা নাকি বন্দা তোমার মা বন্দা নারী ছিল কোন সন্তান আদি হতো না তাহলে কোন ভাগ্য ফলে তুমি তাদের মেয়ে রূপে জন্ম নিলে তোমার মা আর তোমার বাবা কেমন করে তোমাকে পেল কার সঙ্গে কোথায় কি কথা ছিল কেমন করে তোমাকে আবার পদ্মা নামটা দিল পদ্মা নামের মর্মার্থ আমি জানতে চাই আর বিয়ে না করলে কি করে স্বামী হয় একটু জবাব দিবে শুনবে সবাই এ পর্যন্তই থাক সুন্দর করে এসে আবার তার তত্ত্ব কথা শোনাক তারপরে আরো কিছু আছে বাকি ওইটুক হবে যখন দুইজনে পরের বারে হব মুখামুখি এখনো এই পালার অনেক প্রশ্ন উত্তর বাকি আছে আস্তে আস্তে খুলে বলবো আপনাদের সকল ভক্তের কাছে তবে আর বেশি কথা বলার দরকার নাই প্রথমবারে আমি নিতে চাই বিদায় আসরে আছেন যত জ্ঞানী গুণীজন সকলের পদানত হইলাম এখন আমি অতি মুরমতি কিছুই তো নাই জানা সাধ্য কি তত্ত্ব কথা করব আলোচনা এই তত্ত্ব কথা বলতে গেলে বিদ্যার দরকার হয় সেদিকে বলবো কি আর বড় লজ্জার বিষয় তবে জয়দেব পদ্মাবতীর এই যে জীবন কাহিনী কতটুকুই শুনি আমরা কতটুকুই বা জানি মহাজীবন মহাকাব্য গীত গোবিন্দম গ্রন্থ খানা যার গান শুনে স্বয়ং জগন্নাথ নৃত্য করে না গিয়ে থাকতে পারে না সেই জয়দেব পদ্মাবতীর অমূল্য জীবনের কিঞ্চিত কাহিনী ধরে আমি আর দয়াল দাদা দুইজন পরিবেশন করি আসরে এবার পদ্মাবতী হইয়া যাবে জবাব দিয়া ওরা যা জিজ্ঞাসা ছিল আমি গেলাম কইয়া তবু যদি কিছু কিছু থেকে যায় বাকি পরের বারে চেষ্টা করব যেন না হয় ফাঁকি এবার আসরে আছেন যত জ্ঞানী গুণীজন সকলের প্রধানত এই অধম রাধা মোহন সবাই আশীর্বাদ করবেন যেন গাইতে পারি আসরে আছেন যত ভক্ত নরনারী সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি মাথায় নিয়া তাই তো নামের ভেলা দিলাম ভাসাইয়া এ পর্যন্ত প্রথমবারে ছেড়ে দিলাম নামের লহরি
राधा गोविंद प्रेमानंद सबाई बोलें हरि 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 बोल हरि बोल जय जगन्नाथ जय गुरु जय गुरु जय गुरु। ভুলিতে পারি না তোমায় দেখায় অবধি দুজনাতে ঘর বাঁধিতাম যদি না থাকে তো নদী ও পারে কাঁদিছ বন্ধু ওরে বন্ধু এ পারে কাঁদি দুজনাতে ঘর বাঁধিতাম মাঝে না থাকে তো নদী কি নদী বাবা একটা মায়া নদী তাই না ওপারে একজন এপারে একজন জীবাত্মা পরমাত্মার কাছে বলছে আর যদি ধরুন বিচ্ছেদ তাহলে রাধারানী গোবিন্দর কাছে বলছে রাধারানী যমুনার এপারে আর যমুনার ওপারে আমার প্রাণ গোবিন্দ কৃষ্ণ মথুরায় বা দ্বারকায় তাই আমরা সংসার জীবনেও ঈশ্বরকে পাবার লালসায় সাধন ভজন করি কিন্তু মাঝখানে একটা মায়া নদীর ফেরে আমরা সেই এখানে যেতে পারি না তাই না তাই গান দুজনাতে ঘর বাঁধিতাম না থাকলে নদী তোমায় ভুলতে পারি না আমি দুজনাতে ঘর বাঁধিতাম না থাকলে নদীরে বন্ধু দুজনাতে ঘর বাঁধিতাম না থাকলে নদী জয় জয় নিতাই গোর হরিবাল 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 লাগেছে তালা ভরে ভাসাইলাম জলে পারো যদি তুলে নিয়া পড়িও গলে আমি মালা ডালা ভরে ভাসাইলাম জলে পারো যদি তুলে নিয়া করিও গলে ভোরের আলো ভোরের আলো আমি ভোরের আলো বুকে রে
দুজনাতে ঘর বাঁধিতাম না থাকলে নদীরে বন্ধু, দুজনাতে ঘর বাঁধিতাম না থাকলে নদী। জয় জয় রাধা গোবিন্দ গিরিধারী প্রেমানন্দ হরিবাল হরিবাল। ওপার হতে ভেসে আসে তোমার বাঁশির সুর, আমি নীরজনে নীরজনে বসে কাঁদি গো গোপন অন্তপুর, ওপার হতে ভেসে আসে তোমার বাঁশির সুর, আমি হাসিব না কাঁদিব না, ঘর বাঁধিতাম না থাকলে নদীরে বন্ধু, দুজনাতে ঘর বাঁধিতাম না থাকলে নদী। যাই যাই তাই তাই ওর হরিবাল হরিবাল হরিবাল। আসিবে ভেসে তোমার স্নেহের স্মৃতি যতটু, আমি পরশে জুড়া বহিয়া ব্যথা ভরাবু, বাতাসে আসিবে ভেসে তোমার স্নেহের স্মৃতি যতটু, পরশে জুড়া বহিয়া ব্যথা ভরাবো আমার ব্যথা ভরাবো, তাই রাধারানী বলছে হে প্রভু হে গোবিন্দ আমি তো তোমাকে সকলে কিছু দিয়েছি, তাই না বাবা, তবু তুমি সুখে থাকো ভালো থাকো, আমি তোমার স্মৃতিটুকু নিয়েই বেঁচে থাকব, তাই যারা সাধক সাধিকা গোবিন্দর ভাবনায় নিমজ্জিত থেকে
তাকে শুধু সাধনায় তারা পেতে চায়, তাই তো তারা মন নিবেশ করে ওই গোবিন্দের পায়। তখন চক্ষু বন্ধ করে শুধু তার নাম গুণগান গায়। তাই আমি হাসিব না, কাঁদিব না, বুঝে দেখ এখন কালো রূপে নয়ন দেবার জ্বালাটা কেমন। মনের মানুষ ধ্যানে ঘরে থাকো গিয়ালো, প্রেমের বিষয় উল্টা কিয়া, প্রেমের বিষয় উল্টা কিয়া, নাই তার ঔষধি দুজনাতে ঘর বাঁধিতাম, না থাকলে নদীর বন্ধু দুজনাতে ঘর বাঁধিতাম, না থাকলে নদী ওপারে কাঁদিছ বন্ধু, ওরে বন্ধু এ পারে কাঁদি দুজনাতে ঘর বাঁধিতাম, না থাকলে নদী রে বন্ধু দুজনাতে ঘর বাঁধিতাম, না থাকলে নদী। দ্বিতীয়বার এসে সবার পাশে দাঁড়াই, যা করেছিলাম জিজ্ঞাসা এক এক করে ধরে ধরে করেছে খুলাসা, কোনো কিছু গোপনে রাখে নাই। সত্যি আজকের যে বিষয়বস্তু খুব গভীর একটা আলোচনা, তাই এবার সব কথা বলার পরে উল্টে আবার আমাকে জিজ্ঞাসা করে কি আমি তোমার তো সিঁদুর দেই নাই, ঠাকুর ব্রাহ্মণ আনি নাই, নাপিত আনি নাই, বিয়েও নিয়ে বরযাত্রী নিয়ে তোমার বাপের বাড়ি যাই নাই, তাহলে তুমি যে আমার স্বামী কও তা ব্যাপারটা কেমন, এটা কেমন করে স্বামী হলো, তাই না বাবা? সিঁদুর না দিয়ে কি স্বামী হওয়া যায়? আমি তো তোমাকে বিয়ে করি নাই, জিজ্ঞাসা করে আমায়। আর তোমার নাম কেন পদ্মাবতী সতী? পদ্মা তোমার নাম কি করে হলো একটু তুমি পরিষ্কার করে বলো, তাই না বাবা? এই তো কথা নাকি? বাহ, সিঁদুর না দিয়েও স্বামী হওয়া যায় গো। ভারতীয় দর্শন ফিলোসফি বলছে ভোগে ত্যাগে ত্যাগে ভোগ। আমরা একজনের কপালে সিঁদুর দেওয়ার লোভ সামলাতে পারি নাই, একজনের স্বামী সাজছি, তাই না? স্বামী সাজলাম নাকি, স্বামী হইতে পেরেছি? পারি নাই, কি হয়েছি? মার্ডার কেসের আসামি। সাজতে গেলাম স্বামী, সাজলাম কি আসামি, স্বামী সাজা হওয়াই নাই। এক একজন এক একটা মার্ডার কেসের আসামি,
তাই বলে মনে করবে না যে আপনারা খুব ভালো। স্বামীর সিঁদুর উপরে প্রকৃত হতে চেয়েছিলাম নারী, কিন্তু নারী না হয়ে হয়ে গেলাম আনারী, বুঝলেন? দেখুন ভারতীয় দর্শনটা একটু লক্ষ্য করুন। স্বামী বিবেকানন্দ যাকে আমরা বলছি, নরেন দত্ত, তিনি কিন্তু কারো কপালে সিঁদুর দেয় নাই, দিয়েছে নাকি? দেয় নাই। আমেরিকান মার্গারেট যাকে আমরা ভগ্নী নিবেদিতা বলে জানি, তিনি তাকে খুব ভালোবাসতেন এবং তাকে দেহ মন প্রাণ দেবেন এমন তার মনের ধারা ছিল। কিন্তু বিবেকানন্দ বলল, না, সকল নারী তো মা। তখন মানে মার্গারেট বলল, আমি তোমার বোন হতে চাই। তাহলে বেশ, তুমি আমার বোন হও, ভগ্নী নিবেদিতা তাই। তাহলে সামান্য একটু সিঁদুরের লোভে আমরা ভোগবাসনা ত্যাগ করতে পারি নাই, পেরেছি বাবা? তাই আমাদের বৃহৎ কিছু ত্যাগ হয়ে গেছে। আর স্বামীজি কারো কপালে সিঁদুর দেয় নাই, আর জগৎ বিখ্যাত। আমিও স্বামী করছি, আমার বউও করছে, আমার বাবাও করছে, আমার মাও করছে, আমার ছেলে পেলে সবাই করছে। ভারতের শুধু না, সারা বিশ্বের মানুষ তাকে স্বামীজি বলে প্রণাম করছে, তাই তো? তাহলে স্বামী শুধু সিঁদুর দিলে হওয়া যায় না, সিঁদুর দিলে হয় আসামি। হ্যাঁ, তুমি সেই সিঁদুর দেওয়ার লোভটা ত্যাগ করেছো বলে আজকে হয়েছে তুমি স্বামী। কি স্বামী? গোস্বামী। আছে না বাবা গোস্বামী? কে? যিনি আমাকে সেই ঈশ্বরের সন্ধান দিতে পারেন, জানাতে পারেন, গোস্বামী হলো সে। তাই আমার স্বামী সাধারণ তিনি নন, তিনি গোস্বামী। গো মানে পৃথিবী, স্বামী মানে ঈশ্বর, যিনি ঈশ্বরের সঙ্গে চরণে নিবজ্জিত হয়ে ঈশ্বরকে জানতে পেরেছেন, জেনেছেন, তিনি হলেন গোস্বামী। কেমন? তাই তোমাকে আমি স্বামী বলি। এবার তুমি আমাকে বিয়ে করো নাই, তবু স্বামী বলে পূজা করি কেন? এর একটা ঘটনা আছে মা। ঘটনাটা কেমন? আমার জন্ম কিন্তু উড়িষ্যায়, আমার জন্ম কিন্তু বাংলায় নয়। তাই বলে দয়াল অধিকারী না, পদ্মার কথা করছি কিন্তু, ঠিক আছে? দয়াল অধিকারী তো বাংলারই ছেলে। হ্যাঁ, জলপাইগুড়ি আমার জন্ম, কিন্তু সেটা নয়। আজকে যে আমার ভূমিকা, সেই ভূমিকার কথাই কই। তাহলে পদ্মার জন্মটা কোথায়? উড়িষ্যায়, নীলাক্ষেত্রে। পদ্মার মা বাবার কোনো সন্তানাদি ছিল না, সকলে তাদের বাঁজা কয়, আটখুঁড়ো কয়, যেটা সমাজের ঘটনা, কি মা? বিয়ের পরে যদি সন্তান না হয় তাও একটা জ্বালা, জ্বালা না মা? মানুষে নানান কথা কয় বাবা, আটকুরো বাজার, নানান কথা। তাই মনের দুঃখে পদ্মার মা বাবা দুজনে মিলে জগন্নাথ মন্দিরে গেল। জগন্নাথ মন্দিরে গিয়ে পদ্মার মা আঁচল পেতে জগন্নাথের কাছে ভিক্ষা চাইল, কি হে ঠাকুর জগন্নাথ, তুমি তো জগতের নাথ, সকলের বাসনা করো পূরণ, তোমার কাছে মোর আত্মনিবেদন। হে ঠাকুর, এই জগতে নারী হয়ে, নারী কুলে জন্ম নিয়ে যদি সন্তানের মা না হতে পারি, মা ডাক শুনতে না পারি, তাহলে সবাই যে আমায় বাঁজা বলে, আটখুঁটো বলে, এটাকে আমি সহ্য করতে পারি, বন্ধা নারী বলে? হে প্রভু, তুমি আমার প্রার্থনা নাও, পুত্র কিংবা কন্যা একটা আমার গর্ভে দাও, যদি পুত্র হয় আমি করলাম প্রকাশ, তোমার শ্রীপাদ পদ্মে করে দেব তোমার চরণের দাস, আর যদি হয় কন্যা তোমার কাছে প্রকাশী, সে হবে তোমার চরণের দাসী। এই মানত করে, এরম মানত কেউ করে মা? মাইয়া হলে তোমারে দিয়া দেবো ঠাকুর, ছেলে হলে তোমারে দিয়ে, এই মানত তো কেউ করে না, করে বাবা? করে না, কিন্তু পদ্মার মা বাবা করলো। যখন এই মানত করলো, ভগবানের করুণায় মা গর্ভবতী হলো। 10 মাস 10 দিন জন্ম হওয়ার পরে, জন্মের সময় পদ্মার অঙ্গ থেকে পদ্মগন্ধ উদ্ভাসিত হয় বলি সভ্যসভা পরে, তাই আদর করে মেয়ের নাম রাখলো পদ্মাবতী। পদ্মগন্ধ ছিল গায়, এই জন্য নাম রাখে বাবা মা পদ্মা। জানাই আজকের সভায়, বুঝা গেল? এবার যাই হোক, মেয়ে কোলে পেল, পদ্মা আয়, পদ্মা খা, পদ্মা এখানে আয়, সেখানে যা, মানে খেতে উঠতে শুতে বসতে শুধু পদ্মার পদ্মা।
কিমা যাদের সন্তান মোটেই হয় না, এরকম একটা সন্তানে খুব আদরের হয় না মা, খুব আদর যত্নে মেয়েটাকে বড় করে। কিন্তু মানত যে করেছিল জগন্নাথের ধারে ওই কথা ভুলিয়ে গেছে, এরকম তো হয় নাকি? মানুষ যখন বিপদে পড়ে তখন ঠাকুরের কাছে কামনা করে, একবার মানত মনে মনের আশা পূর্ণ হয়ে গেলে আর দেওয়ার কথা মনে থাকে না, এই বছর নয় আয় বছর, আর বছর নয় ওই বছর। একটা গল্প মনে পড়ে, একজনে ঠাকুরের কাছে মানত করছে, ঠাকুর আমার যদি বাসনা পূর্ণ হয় তোরে জোড়া পাঠা দেব। এখন এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, মা কালী স্বপ্ন দেখায়, কিরে তুই আমার জোড়া পাঠা দিবা চাইছিলি, দিলি না তো, একটা তো দিবি, জোড়া না দিতে পারিস, আস্তে আস্তে দে। কয় মা পয়সা করি নাই, আচ্ছা আগামী পূজায় তোর একটা দেব। এখন তাই সেই পূজা ওই একটাও দেয় নাই, আবার মার স্বপ্ন দেখায়, কিরে তুই একটাও যে দিলি না। কয় মা পাঠা তো মানত করছিলাম, কিন্তু পাঠা মনে হয় দিতে পারবো না, পয়সা করি একটু টান আছে, তোর এক জোড়া কবুতর দিব। পাঠা থেকে কবুতরে চলে আসছে। এখন আবার এক দুই বছর যাবার পরে, কিরে তুই তো কবুতরও দিলি না আমারে, ব্যাপারটা কি? কয় বেটি তোর যদি কবুতর খাবার এত শখ, আকাশে উড়ে বেড়ে ধরে ধরে খাবার পারিস না, খালি খালি জ্বালাতন করিস। হ্যাঁ ব্যাপারটা ঠিক তাই, একবার যদি আশাপূর্ণ হয়ে যায় তখন আর ওই মানতের কথা মনে পড়ে না মা। তো ঠিক দেখতে দেখতে পদ্মা যুবতী হয়ে গেল, বিয়ের বয়স যখন হলো, এখন জগন্নাথ চিন্তা করে নিষ্ঠাচারী ব্রাহ্মণ পদ্মার মা বাবা দুইজন, তারা যদি প্রতিজ্ঞা ভঙ্গ করে তাহলে ব্রাহ্মণের তো ব্রহ্মত্ব থাকে না সংসারের ভিতরে, তাই না? ব্রাহ্মণ যদি প্রতিজ্ঞা ভঙ্গ করে, না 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 না, তারা হয়তো ভুলে গেছে, তাদের বিস্মরণ হয়েছে, তাদেরকে স্মরণ করানো উচিত। কি করলেন জগন্নাথ? একদিন দুপুরবেলা পাণ্ডার বেশ ধরে এলেন ওই পদ্মাদের ঘরে। মা, অমা, মা গো, তোমরা কেউ আছো? বলে কে বাবা? বলে মা গো আমি জগন্নাথের পাণ্ডা, আমার খুব খিদে পেয়েছে মা, তৃষ্ণা পেয়েছে, আমাকে একটু কিছু খেতে দিতে পারবে মা? তারা তো নিষ্ঠাচারী ব্রাহ্মণ, তা আবার ব্রাহ্মণ সন্তান পাণ্ডা পেয়েছে, দেখতে অপূর্ব সুন্দর জগন্নাথ তো, তিনি তো রূপ ধরে এসেছে, তিনি তো আর সাধারণ মানুষ নয়, তার অঙ্গে থেকে যেন মনে হয় রূপের জ্যোতি বের হচ্ছে, দেখে মনে হয় যে বারবার যেন প্রণাম করি, খুব আদর যত্নে বসিয়েছে, জল কিছু ফল টল বানিয়ে মা এনে সামনে দাঁড়িয়েছে। এখন পাণ্ডা কয় মা তুমি তো আমাকে খেতে দিচ্ছ, আমার একটা কথা আছে। বলে কি বাবা বল? মা গো আমি জগন্নাথের পাণ্ডা, আমি ব্রত নিয়েছি, আমার ব্রতটা কি জানো মা? কেউ যদি কারো কাছে কোনো ঋণ থাকে, কেউ যদি কারো কাছে কোনো ঋণ থাকে, ঋণীর বাড়ি কিন্তু আমি অন্ন জল নেই না। বলে না বাবা আমাদের তো কোনো ঋণ নেই, আমার স্বামী নিত্য পূজা আর্নি করে, ভক্তের দ্বারে দ্বারে যায়, যা পায় তাই দিয়ে আমাদের সংসার চলে, আমরা কোনো ঋণই নাই বাবা। বলে মা ঠিক আছে, মানুষের কাছে ঋণ নাও থাকতে পারে, কোনো দেবদেবীর কাছে যদি কোনো ঋণ থাকে সে বাড়িতেও আমি খাই না, এটা আমার ব্রত। মা সত্যি করে বলো তোমাদের কোনো ঋণ নাই তো মা? এ কথা যখন বলে পদ্মার মায়ের কথা মনে পড়ে, কি আমি তো ঋণই আছি, আমরা তো ঋণ রয়েছি, এখনো তো আমরা ঋণ শোধ করতে পারি নাই, যিনি আমাদের সন্তানাদি হচ্ছিল না সেদিনই জগন্নাথ মন্দিরে গিয়ে করেছিল আমার কামনা, হে ঠাকুর যদি পুত্র হয় তোমার চরণে করে দেব দাস, যদি হয় কন্যা তোমার কাছে প্রকাশই করব তোমার চরণের দাসী। কিন্তু দেখতে দেখতে পদ্মা আমাদের কত বড় হয়ে গেল, এখন তো সেই কথা আমরা পালন করি নাই। পদ্মার বাবা, ও পদ্মার বাবা তোমার কি মনে পড়ে না আমি না হয় ভুলেই গেছি, তুমিও কি ভুলে গেছ? মা বাবা দুইজনে যখন কান্নাকাটি করে পদ্মা শুনতে পায়, পদ্মা দৌড়ে এলো তাদের ধারে, কি হয়েছে বাবা মা তোমরা কাঁদছ কেন? মারে কি বলবো তোরে মা, জগন্নাথের কাছে মানত করে তোকে আমরা পেয়েছি জননী, জগন্নাথকে মানত করেছিলাম যদি পুত্র হয়ে করব দাস, কন্যা হলে হব দাসী। পদ্মা বলল এই কথা, এ তো আমার চরম সৌভাগ্য মা, তোমরা জগন্নাথের দাসী করবে, আমি জগন্নাথের থাল বাসন ধোব, প্রতিদিন ফুল তুলে মালা গেঁথে জগন্নাথকে পড়াবো। অমা এই জন্য তোমরা কাঁদছ? দাও আমাকে নিয়ে চলো জগন্নাথের চরণে, আমাকে দান করে দাও, আমার কোনো আপত্তি নাই।
কারণ জগতে সবাই পুত্র কন্যা কামনা করে পুণ্যাম নরক থেকে মুক্তি পাবার তরে। আজকে যদি তোমরা তোমাদের কথা না রাখো তাহলে তোমাদের ব্রহ্মত্ব নষ্ট হবে। আর কন্যা হয়ে যদি পিতামাতার মান রাখতে না পারি কেনই বা জন্ম নিলাম তোমাদের গর্বে। তোমরা করো না দেরি, আমাকে জগন্নাথ মন্দিরে নিয়ে চলো তাড়াতাড়ি। বাবা মা দুইজনে ভাবছে আহারে জগন্নাথ মন্দিরে দান করে দেব, এই মেয়েকে তার বিয়ে দিতে পারবো না, তাই না বাবা? তাই সুন্দর করে বধূ বেশে সাজিয়ে নিলেন, যেমন নতুন বউ বিদায় দেয়, ওরকম করে সাজিয়ে নিয়ে মেয়েকে নিয়ে জগন্নাথ মন্দিরে গেলেন। গিয়ে জগন্নাথের কাছে দুইজনে করজোড়ে বলছে, জগন্নাথ প্রভু, তোমার কাছে মানত করেছিলাম, আমাদের হয়েছে অপরাধ, অনেক দেরি করে ফেলেছি, কারণ মায়ায় আমরা আবদ্ধ হয়েছিলাম, আমরা অজ্ঞান, কিছু জানি না ঠাকুর, তাই তোমার চরণে আমাদের মানত দিয়ে যাচ্ছি, তুমি গ্রহণ করো, আর মেয়েটাকে তুমি দেখে রেখো। অমা কোন বাবা মায় পারে একটা পাথরের মূর্তিকে মেয়েটা দান করে? এ কি সহজ ব্যাপার বাবা? মা বাবা কান্নাকাটি করে। এবার মন্দির থেকে দৈববাণী হলো, হে ব্রাহ্মণ ব্রাহ্মণী, তোমাদের মানত আমি করলাম গ্রহণ, কিন্তু আমি তো পাথরের বিগ্রহ মূর্তি, জগন্নাথ কাষ্ঠমূর্তি, তাই না? আমি তোমার মেয়েকে নিয়ে কি করব? তোমাদের মানত পূর্ণ হয়েছে, তোমরা একটা কাজ করো, দেখো সাগরের পারে লতা পাতা দিয়ে কুটির নির্মাণ করে একজন মহাবৈষ্ণব আছে, তার নাম মহাপণ্ডিত জয়দেব, তার চরণে তোমাদের মেয়েটাকে দান করে দাও। আর এদিকে জয়দেবীর বাবা মারা গেলেন, আগে মা মরেছে, পরে যখন বাবা মারা গেল, গ্রামের ব্রাহ্মণ সমাজ বলছে তোর বাবার মৃত্যু হয়েছে, পিতার কার্য করতে হয়, তাই পিতৃ কাজ না করলে পিতামাতা উদ্ধার হয় না। খুব দিনহীন কাঙ্গাল, মাত্র 3.5 কাঠা জমির উপরে বাড়ি, 3 কাঠা বিক্রি করি পিতার কার্য সাধ্য করেন। এবার আধা কাঠা রেখে দিয়ে এই রাধা গোবিন্দকে নিয়ে চলে গেছিলেন নীলাচলে, অর্থাৎ পুরী ধামে, সাগরের পারে একটা কুটির নির্মাণ করে। সেখানে পদ্মাকে নিয়ে বাবা মা যখন পৌঁছলো, নিবেদন করে জয়দেবের পায়, হে পণ্ডিত, জগন্নাথের আদেশ হয়েছে আমাদের কন্যাকে তোমার কাছে আমরা রেখে তোমার হাতে তুলে দিয়ে এখন নেব বিদায়। কিন্তু জয়দেব করে মানা, আমি তো বিয়ে করতে পারবো না, আমি সাধু মানুষ, ভিক্ষা করে খাই, আমার ঘর বাড়ি কিছুই নাই, গ্রহণ করি যদি নারী তাহলে ঘর বাড়ি তৈরি করতে হবে, লাগবে গয়না কাটি, লাগবে শাড়ি, আমি তো নয় সংসারী, সাধু মানুষ তো, কারণ একটা মেয়েকে গ্রহণ করলে তো শাড়ি কাপড় অনেক কিছু লাগে, তাই না বাবা? এ আমার পক্ষে সম্ভব না, অর্থাৎ জগন্নাথ তোমাদের আদেশ করেছে তা আমারে তো করে নাই, এই ভেজাল আমি নিতে পারবো না। এই কথা বলে ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিল, কোনো কথাই শুনছে না। পদ্মা শেষে কয়, হে পিতামাতা, জগন্নাথের আদেশ তো অমান্য করার সাধ্য আমাদের নাই, যেহেতু জগন্নাথ আদেশ করেছে তোমরা আমাকে এখানে রেখে চলে যাও, তোমরা চিন্তা করো না, সত্যি যদি আমি মনপ্রাণ দিয়ে গোবিন্দকে ভালোবাসি, জগন্নাথকে ভালোবাসি, তাহলে আমি বৈষ্ণবের পদাশ্রয় পাবই, যেন তোমার প্রকার আমি এই বৈষ্ণবের চরণে আশ্রয় নেব, তোমরা আর চিন্তা করো না, তোমরা চলে যাও। নিঠুরের মতো, নিষ্ঠুরের মতো পাষাণ বুকে নিয়ে বাবা মা চলে গেল পদ্মাকে একা রেখে ওই সাগরের পারে, যেখানে জয়দেব পণ্ডিতের আশ্রম, তার বারান্দায়। এবার দেখতে দেখতে রাত্রি ঘনিয়ে এলো, লোকজনও নাই, পদ্মা একা একা বসে কাঁদে বারান্দায়, হে ঠাকুর, হে জগন্নাথ, জানি না কি করেছি তোমার চরণে অপরাধ, আজ নারীকুলে জন্ম দিয়ে বাবা মাও গেল ফেলে, যার কাছে দিয়ে গেল সেও আমাকে গ্রহণ করলো না, ঠাকুর আমি কি বৈষ্ণবের সিপাত পদ্ম একটু আশ্রয় পাবো না? শুনেছি বৈষ্ণবের কৃপা হলে নাকি অসাধ্য সাধন ফলে,
জীবনে তো তোমার কাছে কিছু চাই নাই, সত্যি যদি তুমি ভক্তের ভগবান হও তুমি আমার প্রার্থনা নাও, অন্তত বৈষ্ণবের চরণে আমাকে একটু আশ্রয় করে দাও। যাই যাই সাধুগুর বৈষ্ণব প্রেমানন্দে হরিবাল হরিবাল। দেখতে দেখতে যখন রাতে গভীর হলো, জয়দেব এবার মনে মনে ভাবছে মেয়েটা একাই বারান্দায় বসে বসে কাঁদছে, আমি ঘরের ভিতরে, কারণ নররূপী রাক্ষসের তো অভাব নাই, তাই না বাবা? যদি কেউ মেয়েটার ক্ষতি করে দেয়। দরজা খুলে বের হয়ে এলো, এসে বলে পদ্মা তুমি ঘরের ভিতরে যাও আমি বাইরে থাকি। এবার পদ্মা বলছে আমি কোন সাহসে ঘরের ভিতরে যাব, কালকে সকাল হলে লোকজন দেখবে, সবাই কানাকানি করবে, তাতে বৈষ্ণবের কলঙ্ক হবে, আমার জন্য বৈষ্ণবের কলঙ্ক হোক এটা আমি চাই না। হে বৈষ্ণব, সত্যি যদি ঘরে যেতে হয় আমি তোমার শ্রীপাদ পদ্মে আশ্রয় চাই, তুমি রাধা গোবিন্দকে পুজো করো আমিও তোমার সঙ্গে পুজো করব, আমি ফুল তুলে ভাড়া কাছে দেব, তোমার ভোগের আমি রান্না করে দেব, বৈষ্ণব তুমি একটু পথে আমাকে আশ্রয় দাও, অন্য কোনো আমার আশা নাই, আমি তোমার সঙ্গে তোমার সহধর্মিনী হতে চাই। জয়দেব চিন্তা করল তবু একটু পরীক্ষা করতে হবে, তুমি আমার সহধর্মিনী হবে? বলে হ্যাঁ। বলে আমি তোমার কাছে তোমার পত্নী হতে আসি নাই, তোমার কামিনী হতে আসি নাই, আমি জননী হতে আসি নাই। পত্নী কারে কয়? যারা স্বামীর পতন ঘটায় তাদের কয় পত্নী। রমণী কারে কয়? রমণে যারা মনি জয় করে তারা হলো রমণী। ঘরণী কারা হয়? যারা ঘরকে রক্ষা করে তারা ঘরণী বা গৃহিণী। সহধর্মিনী কারা? স্বামীর মতে মত, স্বামীর পথে পথ, স্বামী যেই দিকে যাবে সেই দিকেই যাবে, স্বামী যা বলবে তাই শুনবে, সেই পথে চলবে। হে বৈষ্ণব, আজ থেকে তোমার চরণের দাসী করে নাও আমায়, আমিও যেন তোমার পাশে বসে তোমার সঙ্গে সুর মিলিয়ে আমিও যেন হা কৃষ্ণ গোবিন্দ বলে ডাকতে পারি। নিদাই গর হরিবাল হরিবাল জয় রাধে। বৈষ্ণব চূড়ামণি তার কৃপা হল, বৈষ্ণবীয় মতে মালা চন্দন করে তাদের বিবাহ সম্পন্ন হল। সেখানে বরযাত্রীর প্রয়োজন পড়ে নাই, নাবিদ ব্রাহ্মণের প্রয়োজন পড়ে নাই, আজও বৈষ্ণবী মতে যেগুলো বিয়ে হয় মালা চন্দনে তাদের বিবাহ। তাই তুমি কৃষ্ণ প্রেমের প্রেমী, সদা কৃষ্ণকে ভালোবাসো জানি আমি, তাই তুমি হয়েছ গোসাই, মানে গো মানে ঈশ্বর, সাই মানে গো মানে পৃথিবী, সাই মানে ঈশ্বর, তাই তুমি গোস্বামী, তাই তো জানি আমি, তাই তোমাকে বলি আমি স্বামী। এই ছিল তার জিজ্ঞাসা, করলাম খোলাসা। কেমন বাবা? এবার আমার আরো কিছু কথা আছে। কি? মানুষ প্রথমে সংসার জীবন পালন করে, গৃহস্থ জন্ম থাকে, তাই না বাবা? অনেকে দেখা গেল সংসারে থেকে নানা রকম মানে কর্মটর্ম করার পরে পরে সাধু হয়, তাই না? এরকম হয় না বাবা? হয়। তাহলে আগে হলো ঐশ্বর্য, পরে হচ্ছে মাধুর্য, তাই না? আগে ঐশ্বর্য পরে মাধুর্য। কিন্তু আমার স্বামী, যাহা জানি আমি, যা দেখেছি, উনি সদা সর্বদা মাধুর্যের হয়, ঐশ্বর্যের কোনো তার আশা আকাঙ্ক্ষা কোনোটাই নাই। কিন্তু হঠাৎ এখন এই বুড়ো বয়সে এসে ভেজাল বাঁধায়। কেমন ভেজাল? হ্যাঁ, কি বলবো আপনাদের দ্বারে, আর স্বামী আমার ভিক্ষায় যায় না, ভিক্ষাও ঠিক মতো করে না, এখন রাজবাড়িতে যায়, রাজপালঙ্কে ঘুমায়, মিষ্টান্ন প্রকান্ন নানাবিধ খাবার খায়। কিন্তু আমার আছে জানা, বৈষ্ণবের রাজমুখ দর্শন করা চলে না। যারা প্রকৃত বৈষ্ণব, রাজন্ন গ্রহণ করলে, রাজ বাড়িতে গেলে, রাজার মুখ দর্শন করলে তাদের
সাধনার বেঘাত হয়। তাহলে তুমি কেন রাজবাড়িতে যাও, রাজ অন্ন খাও, রাজপালঙ্কে ঘুমাও? তোমার কাছে এক নাম্বার জিজ্ঞাসা, একটু করো তুমি আলোচনা। দ্বিতীয় আরেকটি জিজ্ঞাসা করি সভ্যসভার বরাবরে, সেটা কি, আমার স্বামী একজন মহাপণ্ডিত, তিনি একখানা গ্রন্থ লিখেছে যার নাম গীত গোবিন্দম, মানে গানে গানে কৃষ্ণ কথা, গীত গোবিন্দম করলেন রচনা। এই গীত গোবিন্দম লিখতে গিয়ে 22টা শ্লোকের মধ্যে শেষ শ্লোকে কি লিখলেন, সরগলল খণ্ডনম মম শিরসি মুণ্ডনম দেহি পদ পল্লব মুদারম। হে রাধারানী, তুমি আমার প্রেমের গুরু, বাঞ্চ সিদ্ধ কল্প তরু বিনোদিনী রাই, তোমার সরগলল খণ্ডন করে তোমার এই শ্রীপদ আমার শিরসি অর্থাৎ মস্তকে তুলে দাও, এই ভিক্ষায় আমি তোমার কাছে চাই। এইখানে আমার জিজ্ঞাসা কি, কৃষ্ণের মস্তকে রাধার চরণ তুলে দিলে তাহলে রাধা বড় না কৃষ্ণ বড়, বলো সভ্য সভাস্থলে কি বাবা? কেন রাধার চরণ তুমি গোবিন্দর মাথায় তুলে দিলে? তুমি কলম ধরে লিখেছ, তোমার গ্রন্থের মধ্যে লিখা আছে, খুলে বলি সভ্য সভা মাঝে, তুমি যে গীত গোবিন্দ গীত গোবিন্দম গ্রন্থ কেন রচনা করেছো, তাহার মধ্যে পরিষ্কার করে লিখে গেছে, তোমার একটু বুকে কাঁদলো না, তোমার হাতটা কাঁপলো না? কেন ঘটালে তুমি এমন ঘটনা, যিনি জগৎ সাই, জগৎ কর্তা, জগতের বিধাতা, যার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতা পড়ে না, যার ইচ্ছা ছাড়া একটা গাছের পথের ধুলিকণা ওড়ে না, সেই গোবিন্দর মাথায়, শ্রীকৃষ্ণের মাথায় তুমি রাধা রানীর চরণ তুলে দিলে, যেই কৃষ্ণ শ্যামদলে তোমার ঘরের ঘোরণি হয়ে তোমার ঘরের বাঁধন তুলে দিল, সে কথা কি কিছু ভুলে কি কারণে এই কর্ম করলে, যেহেতু তুমি সভ্য সভাস্থ হয় বলে। এটা আমার দুই নাম্বার জিজ্ঞাসা, কেমন, এই হচ্ছে ব্যাপার। তাহলে এরকম ঘটনা হলো কেন, আমি একটু পরিষ্কার করে বলো, আমার মনের বাসনা তাই, তোমার কাছে যেন পরিপাটি জবাব আমি পাই। ওজার হারাই আছে মনের মানুষ, ওজার হারাই আছে মনের মানুষ, বোঝে কি তাই অন্য জন, বন্ধুর লাগি কান্দে আমার মন, শৈরে কালার লাগি কান্দে আমার মন, যে সদা সর্বদা গোবিন্দের জন্য কান্দে, যে সদা সর্বদা গোবিন্দর জরণে চোখের জলে ভাসে, তার চরণ তুলে দিলে তুমি আজ কৃষ্ণের মাথায়, গোবিন্দের মাথায় বলবে তুমি সভ্য সকাশে। আমায় কি করিবে ওঝা বদ্ধ, কি করিবে ওঝা বদ্ধ হৃদয়ে মোর হুতাশন, বন্ধুর লাগি কান্দে আমার মন, কালার লাগি কান্দে আমার মন, শৈরে বন্ধুর লাগি কান্দে আমার মন, কালার লাগি কান্দে আমার মন, জয় জয় রাধা গোবিন্দ শ্রী হরি বিনানন্দ হরিলাল হরিলাল, ব্যথা ভরা ভুল হৃদয়ে জ্বলিছে অনল তাপে পরা ভুল,
বলিতে পারি না কথা শরীরে ব্যথা ভরাবু আমার হৃদয়ে জ্বলিছে অনল তাপে পড়াবু আমায় গাছিল ওই প্রেম সর্বভু সখীরে বন্ধুর লাগি কান্দে আমার মন কালা লাগি কান্দে আমার মন শরীরে বন্ধুর লাগি কান্দে আমার মন কালার লাগি কান্দে আমার মন যাই যাই রে তাই গোর হরিবাল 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 এ রাধে যাই মা মনের মানি ফিরে পাই নদী মোর ঘরের পরশমণি দিল না বিধি নদীর জল এখন যেমন ফাল্গুন চৈত্র মাস দেখবেন শুকিয়ে গেছে তাই না বাবা অনেক সময় বাচ্চারা নদীর মাঝখানে গিয়েও খেলাধুলা করে সর পড়ে গেছে তো জল নাই কিন্তু নদী তবু আশায় বুক বেঁধে আছে আবার বর্ষা এলে তার মনের মানুষ সে ফিরে পাবে আবার তার পুনঃ জোয়ার আসবে তার যৌবনে পরিপূর্ণ দেহ হবে কিন্তু মানব দেহে একবার চলে গেলে আর আসে না আসে কি তাই হারায়ে তার মনের মানুষ ও মানুষ ফিরে পায় নদী মোর ঘরের পরশ মনি দিল না বিধি মোর ঘরের পরশ মনি দিল না বিধি আবার দিদির কিনি দারুণ লিপি বিধাতার যে লিপি বাবা এ বুঝা বড় দায় কার ভাগ্যে কি লিখেছে আমাদের জানা বিধির কিনি দারুণ লিপি বিধির কিনি দারুণ লিপি বোঝে না বিরহীর মন বন্ধুর লাগি কান্দে আমার মন শরীরে কালার লাগি কান্দে আমার মন আমায় কি করিবে ওঝা ভক্ত কি করিবে ওঝা ভক্ত হৃদয়ে মোর হুতাশ বন্ধন লাগি কান্দে আমার মন শরীরে কালার লাগি কান্দে আমার মন শরীরে বন্ধন লাগি কান্দে আমার মন
তারে কালার লাগি কান্দে আমার কেন রাজবাড়ি যাও রাজ অন্ন খাও করবে আলোচনা বসে বসে শুনবে আজকে যত ভক্ত জনা কি কারণে রাজবাড়ি গিয়ে পালঙ্কে ঘুমাও বৈষ্ণবের আচার কেমন করে রক্ষা হয় আমারে বোঝাও গীত গোবিন্দ আমা করলে রচনা বলি সভ্য সবার পরে কেন রাধা রানীর শরণ তুলে দিলে গোবিন্দের মস্তকের উপরে দ্বিতীয়বারে তোমার কাছে স্বামী দুইটি জিজ্ঞাসা নয় সুন্দর করে বললে তুমি আজকেরই সভায় স্বামী এসে সুন্দর ভাবে আপনাদের বোঝাইয়া দেবে পরের বারে এসে দুইজনে মিলন গাদি গাব তবে দুইজনেকে মিলন গীত গাইয়া আসর করব শেষ তারপরে যাত্রা গান হবে শুনেন গো বিশেষ সকলে শুনিয়ে আজ জোড়াবে গো প্রণাম এই তো সকলের কাছে রইল নিমন্ত্রণ এইবার আমি আসর ওগো ছেড়ে ওগো দেব আসরে স্বামী দাঁড়াবে আপনাদের বোঝাবে ভালো থাকে তবে বেশি বলে নিশ্চয়জন আমার মতো ভাবে আমি করি সমাপন কেন আর বেশি বেশি বলি বাড়ি যাই এইখানে আমার ভাবে সঙ্গ করে যাই এইখানে বলি খান্ত ভাবে ও লহরি যাই যাই শ্রী হরি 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 জয় মা শশাঙ্ক তোমার খেলা বিশ্ব জোড়া যেমনি নাচাও নাচি মোরা তোমার লীলা অসীময় অপার হরি গো তুমি খেলোয়াড় আমরা তোমার খেলার পুতুল তুমি খেলোয়াড় আমরা তোমার খেলার পুতুল তুমি খেলোয়াড় আমরা তোমার খেলার পুতুল তুমি খেলোয়াড় তোমার খেলা বিশ্বজোড়া যেমনি নাচাও নাচি মোরা তোমার লীলা অসীময় অপার হরি গো তুমি খেলোয়াড় সূর্য রূপে সাগরের জল করিয়া শোষণ আবার মেঘ হয়ে বারি ধারা কর বরিশন কর বরিশন তুমি সূর্য হয়ে সাগরের জল করিয়া শোষণ আবার মেঘ হয়ে বারি ধারা কর বরিশন পঞ্চভূতে তুমি রইয়াছ জগৎ স্বামী পঞ্চভূতে তুমি রইয়াছ জগৎ স্বামী বলো কি গাইব আমি বলো কি গাইব আমি গুণগান তোমার আমরা তোমার খেলার পুতুল
জন্ম দিয়ে আবার মাতৃ রূপে কর পালন আর ভাতৃ রূপে ভালোবেসে বিশ্ববাসীর ভোলাও মন রূপে জন্ম দিয়ে আবার মাতৃ রূপে কর পালন ভাতৃ রূপে ভালোবেসে বিশ্ববাসীর ভোলাও মন মোহিনী মায়ায় জড়াইয়ে রাখো সবার মন ভোলাইয়ে সবার মন ভুলাইয়ে তোমার তত্ত্ব ভুলে গিয়ে মিছেই করি অহংকার আমরা তোমার খেলার পুতুল তুমি খেলোয়াড় আমরা তোমার খেলার পুতুল তুমি খেলোয়াড় আমি কেন ভিক্ষা বৃত্তি বাদ দিয়ে এখন যাই রাজার সামগ্রী খাইয়া হাগো রাজা বল্লাল সেনের ছেলে লক্ষণ সেন এই লক্ষণ সেন জয়দেবের বন্ধু ছিলেন রাজা বল্লাল সেন যখন একটা বেশ্যার পাল্লায় পড়ে এবং বেশ্যাকে বিয়ে করে পুত্র হয়ে বাবার এই অনাচার সহ্য করতে না পেরে বাড়িঘর ছেড়ে কতদিন গোপনে গোপনে ছিল বড় দুঃখ জয়দেবের আশ্রমেও অনেক দিন ছিল তারপর যখন সেই লক্ষণ সেন রাজত্ব পেল তখন একদিন বলেছিল বন্ধু জয়দেব পণ্ডিত হে মহাবৈষ্ণব তোমাকে নিয়ে আমার নবদ্বীপ রাজধানীতে
আমি মন্দির আজকে পদ্মাবতী, তেমনি তাদের ঘরেও জন্ম নিয়েছে লক্ষ্মী মা, কন্যা সন্তানের জন্যই মানত করেছিল, ঠাকুর মানত পূরণ করেছে, তাই ঠাকুরের চরণে 501 টাকা নিবেদন করে তাদের মানত পূরণ করলেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা রাখি, সারাটি জীবন তার মধুময় হোক, যেন মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, দেশ দশে যেন গৌরব বাড়াতে পারে। জয় গুরু, জয় ভগবান। হরিবল হরিবল হরিবল। ওগো প্রেমে চায় না, প্রেমে চায় না ধন রতন রে, ওরে রাজ্য সিংহাসন, প্রেম প্রীতি ভালোবাসায় ভবে শুধু লাগে মন মন রে, প্রেমে চায় না ধন রতন রে, পদ্মাবতী জিজ্ঞাস করে জয়দেবের ঠাই, আগের ভাব মূরতি কেন তোমার এখন নাই, তুমি আগে ভক্তের বাড়ির গিয়ে ভিক্ষা করে যা পেতে তাই দিয়ে রান্না করে ভোগ লাগাতাম রাধা গোবিন্দকে, আর তুমি বৈষ্ণব হয়ে বৈষ্ণব শাস্ত্রে আছে বর্ণনা, বৈষ্ণবের ভিক্ষার চাউল ছাড়া অন্য চাউল সেবা নেওয়া যাবে না, ভিক্ষা করে যা পাবে তাই খাবে। হে স্বামী, তুমি এখন রাজবাড়িতে ঘুমাও, মানে রাজ বিছানায় ঘুমাও, রাজভোগ খাও, কেন তোমার বৈষ্ণব ধর্ম তুমি জলাঞ্জলি দাও। এবার শোনো রাজা কারে কয়, খালি সিংহাসনে বসলেই রাজা নয়, রাজ ঐশ্বর্য 17 তম, ওই তম গুণ যার মধ্যে রয় সে রাজার চেয়ে কম নয়। যে আমিত্বের বড়াই করে, যে প্রভুত্ব করতে চায় সবার উপরে, যে অন্যজনকে দুঃখ দিয়ে নিজে সুখ পেতে চায়, এগুলিও পরে রাজার পর্যায়। সিংহাসনে বসলে রাজা নয়, সিংহাসনে বসলে রাজা হয় আবার মহারাজ। দেখবেন সাধু সন্ন্যাসীর মধ্যে মঠ মন্দিরে ভারত সেবাশ্রমের স্বামীজি যিনি মহারাজ, তাদেরকে মহারাজ বলা হয়, তারা সিংহাসনে বসে না। রামকৃষ্ণ মিশনের সাধু যারা তাদেরকে মহারাজ বলা হয়। নিগমানন্দের ভক্ত সন্ন্যাসী যারা তাদেরকে মহারাজ বলা হয়। এরকম মহারাজ, রাজা আর মহারাজা, রাজার উপরে যিনি তিনি মহারাজ, রাজার একটা রাজ্য, একটা এলাকা, একটা পঞ্চায়েত, একটা এলাকার মালিক, আর প্রধান সারা অঞ্চলের মালিক, আবার জেলা পরিষদ একটা জোনালের মালিক, আবার যিনি সভাধিপতি তিনি সারা জেলার মালিক। তেমনি যারা সাধু, এরা নিজের বাড়িটা নয়, নিজের বাড়ি ত্যাগ করে, নিজের বাড়ির আশা ছাড়ে,
সারা বিশ্বটাকেই তখন নিজের বাড়ি মনে করে। যারা সাধু তারা নিজের বাড়ি ছেড়ে সারা বিশ্বটাকেই নিজের বাড়ি পায়। উপরে হচ্ছে ছাদ আকাশ, নিচে বিছানা হচ্ছে মাটি। কথাটা খাঁটি, উপরে ছাদ হচ্ছে আকাশ, নিচের বিছানা মাটি। একটা গাছের তলে তিন দিনের বেশি সাধুরা থাকে না। তিন দিনের বেশি থাকলে পরে ওই গাছের প্রতিও মায়া জন্মাতে পারে। এই জন্য বাড়ি ঘরে দূরের কথা, এক গাছ তলায় তিন দিনের বেশি থাকে না। হা হা আর সেই জয়দেব বৈষ্ণব লক্ষণ সেন রাজার বাড়ি থাকে কোথায়? নবদ্বীপ। কিন্তু আমি যদি মনে করি, হে পদ্মাবতী, লক্ষণ সেন যখন শুনলেন যে পদ্মার জয়দেবের কুটিরে লক্ষণ সেন বল্লাল সেনের ছেলে যখন রাজা হলেন নবদ্বীপ ধাম, সে শুনল জয়দেবের নাম। কি? জয়দেবের কুটিরে স্বয়ং ভগবান এসে খেলা করে, আর জয়দেবের বদনে সবসময় গোবিন্দের গুণগান। জয়দেবের মহিমা ভক্তদের কাছে, প্রজাদের কাছে পর্যন্ত লক্ষণ সেন শুনতে পান। তাই একদিন লক্ষণ সেন হাতির পিঠে চড়ে এলো জয়দেবের কুটিরে। রাজা হয়ে বৈষ্ণবের চরণে আজ দেখো সষ্টাঙ্গে প্রণাম করে। রাজা হয়ে জয়দেবের চরণে প্রণাম করে বলছে, বৈষ্ণব তুমি আমার বন্ধু ছিলে, আমি তোমার বন্ধু হিসাবে আসি নাই। তুমি বৈষ্ণব, আমি তোমার দাস হয়ে এসেছি, আমি রাজার অভিমান নিয়ে আসি নাই। আমি শুনেছি তুমি মুখে মুখে গোবিন্দের গুণগান করো, আর তোমার ঘরে গোবিন্দ এসে খেলা করে। তুমি আমার ধামে চলো, সেখানেই থাকবে। জয়দেব করে মানা, বৈষ্ণব রাজবাড়িতে যায় না, বলছে রাজার বাড়ি নয়, আমি যদি গোবিন্দের আশ্রম করে দেই, আমি গোবিন্দের মন্দির করে দেব, সেটা তো আমার নামে নয়, সেটা গোবিন্দের নামে, আর সেটার পূজারি হবে তুমি। তুমি যাবে না? আমি তো রাজার অভিমান নিয়ে বলছি না, আমি ভক্ত হয়ে বলছি, আমি গোবিন্দের নামে মন্দির করে দেব, যেই জায়গাটা সেটা গোবিন্দের নামে লিখে দিব, আমার নিজের কোনো ওয়ারিশ থাকবে না, তুমি তারই পূজারি হবে। তুমি ভিক্ষা করে যা পাবে তাই দিয়ে ভোগ লাগাবে, প্রতিদিন আমার বাড়ি এক মুষ্টি করে ভিক্ষা তুমি নেবে, তুমি গোবিন্দের ভোগ লাগাবে, আমি প্রতিদিন গিয়ে তোমার আশ্রমে গোবিন্দের প্রসাদ পাবো। এই ভাগ্য থেকে আমাকে তুমি বঞ্চিত করো না। তাহলে এই কথা কি আর ফেলে দেওয়া যায়? কে তো রাজার অভিমান রাখে নাই, তাই গোবিন্দের নামে দিল মন্দির করে। সেখানে নাই তো রাজার নাম, সেটা গোবিন্দের নামে মন্দির, গোবিন্দের জমি। আমি সেই মন্দিরে নবদ্বীপ ধামে পূজারি হইলাম। আমি সেই মন্দিরের পূজারী, আমি গোবিন্দের পূজারী, আমি রাজার বাড়ি থাকিও না, রাজারটা খাইও না, ভিক্ষা করে খাই যা পাই। রাজাও প্রতিদিন ভিক্ষা দেয়,
এখানে কোন রাজার অভিমান নাই। তাই আমি রাজবাড়িতে যাই, মানে রাজার এলাকায়। এবার দ্বিতীয় প্রশ্ন কি? গীত গোবিন্দম, ওই যে বল্লাল সেনের পুত্র লক্ষণ সেন। এবার চাই, এই বাচ্চারা, এ বাবু, এই যে তুমি একটু এদিকে লক্ষ্য রাখবা, একটু লক্ষ্য রেখো বাচ্চাদের দিকে, একটু লক্ষ্য রেখো যেন গন্ডগোল করে না। এটা এদের সময়, তাই না? এরা তো করবেই, একটু লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, লক্ষণ সেন বলছে, জয়দেব কবি, হে বৈষ্ণব, তুমি যে প্রতিদিন গোবিন্দের গান গাও, গোবিন্দের গান রচনা করো, এগুলি তো হারিয়ে যেতে পারে, এখনকার মতো কিন্তু তখন লিপিবদ্ধ হতো না, খুব কষ্ট করে লিখতে হতো। কি ওই তাল পাতার পুঁথি, এইভাবে কাগজের আবিষ্কার হয় নাই, ওই তাল পাতার পুঁথির মধ্যে তাল পাতা কেটে কেটে খাতার মতো তৈরি করে ওইটার মধ্যে লিখতে হতো। তুমি এই গোবিন্দের গুণগানগুলি একটু লিখে রাখো, নইলে হারিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আগামী প্রজন্মের কেউ তোমার এই কবিত্বের শক্তি প্রকাশ করতে পারবে না। আর তুমি একটা গ্রন্থ লেখো, কি নাম হবে? গীত গোবিন্দম, মানে গানে গানে গোবিন্দের কথা, গীত গোবিন্দম। জয়দেব শুরু করলো, গীত গোবিন্দম গোবিন্দেরই কথা, মনে প্রাণে ধ্যানে জ্ঞানে ঠেকাইল মা হারে, লিখা শুরু করলো গোবিন্দের জন্মলীলা থেকে শুরু করে, ছোট্ট কালের গোবিন্দের যত দুষ্টামি, যত সুন্দর লীলা, অগাসুর বধ, বগাসুর পুতনা, কাকাসুর, বৃষাসুর, বৃন্দাবনের যত লীলা বর্ণনা করতে করতে যখন যৌবন কাল এলো, প্রেম লীলা, রাধার সঙ্গে মধুর লীলা, লিখতে লিখতে রাধারানী যখন মান করেছিল, কৃষ্ণ গেল চন্দ্রার কুঞ্জে, রাধায় করলো মান, মান ভাঙাতে চাইল আমার কৃষ্ণ কালাসান, রাধারানীর চরণ ধরে কৃষ্ণ কান্না করে। এবার জয়দেব কয়, কেমনে রাধার চরণ দিব কৃষ্ণের মস্তকের উপরে? না না না, এটা আমি পারবো না, এটা আমি করবো না। রাধা হচ্ছে গোয়ালিনী, আর কৃষ্ণ হচ্ছে জগৎ চিন্তামণি, কৃষ্ণের মাথায় রাধার চরণ, এটা আমি দিতে পারবো না, এই জায়গাটা আমি লিখবই না। গ্রন্থ লেখা হইল বন্ধ, মনে শান্তি নাই, এতদিন পরিশ্রম করে একটা গ্রন্থ লিখছে গীত গোবিন্দম, কিন্তু এই জায়গায় গিয়ে লেখা বন্ধ, মনে তার আর কোনো আনন্দ নাই, শান্তি নাই, কি করে কি কোথায় যায়, একটাই ভাবনা, আমি কি করে গোয়ালিনীর চরণ দেব কৃষ্ণের মাথায়, না আমি গ্রন্থটা লিখতে পারবো না, বন্ধ। কৃষ্ণ নিজেই চিন্তা করে, আমি রাধার পায়ে ধরেছিলাম, রাধারানী মান করিল তার মানে ভাঙাইলাম, এই কথা সে তো জানে না, জয়দেব বুঝতে পারছে না, রাধারানী যে আমার প্রেমের গুরু, মনোবাঞ্ছা কল্পতরু, আমাকে নিজেই তার প্রমাণ দিতে হবে। জয়দেব গেল স্নান করিতে, মনে ভাবে তাই, গ্রন্থ লেখা বন্ধ থাক, আর লেখার দরকার নাই, এদিকে তে স্বয়ং কৃষ্ণ জয়দেবের মূরতি ধরে পদ্মা পদ্মা বলে ডাকে, ফিরে এলো ঘর, জয়দেবের মূরতি ধরে
কৃষ্ণ এলো পদ্মাবতীর ঘরে কথা কই কি স্নান না করে তুমি কেন ঘরে এলে ফিরে কৃষ্ণ বলে পদ্মাবতী আজ একটু মনে বাড়িল আনন্দ আজকে বুঝি সমাপন হবে আমার গ্রন্থ গীত গোবিন্দ ওই যেখানে বাকি ছিল সেখানে একটা শ্লোক মনে পড়ে গেছে গ্রন্থখানা আনো পদ্মা আর করে নাই দেরি গ্রন্থ এনে দিল কৃষ্ণ ঠাকুর কলম ধরে নিজে লিখিল রে ভগবান নিজেই কলম ধরে লিখলেন সরল গণ্ডল মর শিব শ্রীমণ্ডল উন্ননম দেহি পদ পল্লব মুদারম হে রাধারানী মান ভাঙাতে তোমার চরণ আমার মস্তকে দাও আর আমার মন মানে না রাধারানী যখন মান করল তার মান ভাঙানোর জন্য গোবিন্দ নিজেই তার চরণ ধরেছিল বলি আর আমার প্রাণ মানে না রাধে গো আমায় ভাসায়ো না প্রেম যমুনা আর আমার মন মানে না আর আমার প্রাণ মানে না রাধে গো ভাসায়ো না প্রেম যমুনা আর আমার ভাসায়ো না প্রেম যমুনা যা মানত এনেছ গোবিন্দের চরণে নিবেদন করো বেয়ে যাব উজান তলি বেয়ে যাব সাগর পারি রাধে গো বেয়ে যাব উজান তলি বেয়ে যাব উজান তলি সাগর পারি অনায়াসে দিব পারি অনায়াসে দিব পারি থাকলে তোমার করুণা আর আমায় ভাসায়ো না প্রেম যমুনা আর আমার মন মানে না আর আমার প্রাণ মানে না রাধে গো ভাসায়ো না প্রেম যমুনা রাধায় আমার প্রেমের গুরু বাঞ্ছা কল্প তরু রাধায় আমার প্রেমের গুরু রাধায় আমার প্রেমের গুরু মন বাঞ্ছা কল্প তরু ধরেছি ওই রাঙা চরণ ধরেছি ওই রাঙা চরণ এ জীবনে ভুলবো না আর আমায় ভাসায়ো না প্রেম যমুনা আর আমায় ভাসায়ো না প্রেম যমুনা
আমায় ভাসায়ো না প্রেম যমুনা আর আমার মন মানে না আর আমার প্রাণ মানে না রাধে গো ভাসায়ো না প্রেম গ্রন্থ লেখা শেষ করে জয়দেব পদ্মার কাছে কয় বড় একটা কাজ করলাম এবার খেতে দাও পদ্মা কয় স্নান করবে না বলছে না আরে গ্রন্থ নিয়ে দিন রাত ভাবনা সেটা যখন সমাপ্ত হলো স্নান করাটাই তো বড় কিছু না আজকে গোবিন্দের নাম নিয়ে মন্ত্র স্নান শেষ দাও গ্রন্থটাই পূরণ হলো এখন সেবা নেই নিজের স্বামী মনে করে পদ্মা খেতে দিল গোবিন্দের গোবিন্দর সেবা নিয়ে যখন বলছে একটু বিছানায় গড়াগড়ি যাই পদ্মা বলছে তাহলে আমিও তোমার থালায় প্রসাদ পাই পদ্মা যখন গোবিন্দের থালায় প্রসাদ পেতেছিল আসল জয়দেব স্নান করে তখন বাড়ি এলো একি পদ্মা জীবনে তো তোমার এমন রূপ কোনোদিন দেখি নাই তুমি তো আমার আগে কোনোদিন খাও না আজকে আমি স্নান করতে গেলাম আর এইটুক সময় তোমার সয় না তুমি খেতে বসেছ পদ্মাবতী অবাক যেইটুকু মুখে দিয়েছে আর একটু হাতে নিয়েছে খাবে না থালায় রাখবে কি তুমি কে বলছেন আমি কে আমি তোমার স্বামী জয়দেব স্নান করতে গেলাম যে স্নান করে এলাম বলছে বা বাবা তুমি স্নান করতে গেলে স্নান করে এলে তাহলে এতক্ষণ কে খেয়েছিল এই থালে আমি আমি তো স্নান করে মাত্র এলাম কয় আমি তো তোমাকেই খেতে দিলাম আচ্ছা না হয় না খেলে না হয় না এলে তুমি বললে স্নান না করেই এলে সবই যদি মিথ্যা হয় গীত গোবিন্দ গ্রন্থখানা এটা তো আর মিথ্যা না ওটাকে পূরণ করেছে তাই নিয়ে এসো গ্রন্থখানা নিজে নয়ন আমি দেখতে চাই যখন পদ্মা গ্রন্থখানা এনে দিল দেখে গোবিন্দ নিজ পদ্ম হস্তে ৩২টা লাইন লিখে দিল যে রাধার চরণ গোবিন্দের মাথায় নিয়েছিল জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল যেই পদ দিয়ে ধুলির উপর দিয়ে গোবিন্দ হেঁটে হেঁটে ঘরে গিয়েছিল সেই পদ্ম চিহ্নে গোবিন্দের যে চরণ চিহ্ন ধুলির মধ্যে আঁকা সেখানে যেন ঊনবিংশতি রেখা যাচ্ছে দেখা ধ্বজা পদ্ম বজ্র অঙ্কুর জপ স্বস্তিক ইন্দ্রচাপ অষ্টকোণ ত্রিকোণ মৎস্য গোষ্পদ কলস আতপত্র রথ চক্র ছাতা বিন্দু এই যে ঊনবিংশতি চিহ্ন যেন সেই ধুলির মধ্যে আঁকা হয়ে আছে কি পদ্ম গন্ধ ছড়ছে ঘরে গিয়ে দেখে সে মানুষটি আর নাই জয়দেব বলছে পদ্মা তুমি বড় ভাগ্যবতী বলেই তুমি জগৎপতিকে সেবা দিয়েছিলে তাই পদ্মার হাতের অন্ন নিয়ে জয়দেবকে রেখায় জয় রাধা গোবিন্দ বলে দুইজন গড়াগড়ি যায় জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল অমর লীলা এই বঙ্গভূমিতে আমরা এখানে তৈরা গাইব হয়ে দুইজন পাখি রে হরি বল হরি বল আমরা এবার জয়দেবের কাহিনী দুই চার রাত বললেও শেষ হবে না এখানে রেখে